कलो न राजन जगतां परम गुरुं त्रिलोकनाथानतपाद पंकजं प्रायेण मर्ता भगवन्तमच्युतं यक्षन्ति पसंद विभिन्न चेतसा। शिशिल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर प्रभुपाद जानिएछेन मायादेवीर कारागार थेके एक बद्धजीव के उद्धार करे भगवत चरणे निये जावा एटा जे कत बड़ कथा साधारण व्यक्तिगण ए सब कथा अनुभव करते पारेन। शिल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर प्रभुपाद जानिएछेन कोटि कोटि हॉस्पिटल करा अपेक्षा एक बद्धजीव के मायादेवीर कारागार थेके उद्धार करे भगवत चरणे निये जावार मतो जे विषय क्यों अनुभवे आनते पारे ना एते कत बड़ कथा। शिल सरस्वती ठाकुर जानिएछेन कृष्ण प्रीतिर एक आश्चर्य अलौकिक शक्ति आछे। कृष्ण प्रीतिर एमन एक अलौकिक शक्ति आछे जेखाने ए जगतेर नैतिक आदर्श बा नीति अत्यंत दुर्बल होए जाए। कृष्ण प्रीतिर एमन एक आश्चर्य अलौकिक शक्ति आछे जेखाने साधारण नीति ज्ञान आदर्श प्रभृति दुर्बल हो पड़े। जदि आमार कर्तव्य बा नीति ज्ञान आमार कृष्ण सेवाय बाधा हो दाड़ा जदि आमार नैतिक ज्ञान बा कर्तव्य बोध कृष्ण सेवार बाधा हो दाड़ा से क्षेत्र से ही सब नीति एवं आदर्श के जलांजलि दिए छुड़े फेले दिए कृष्ण सेवार जन्नो उत्सर्ग कर ले जीवन ताते जगतेर अनेक लोक ताते निंदा करते पारे समालोचना करते पारे सेटाओ आमार काछे परम बरणीय। परात्पर अखिलेश्वर भगवान श्रीकृष्णेर सेवा जे कत बड़ कथा एटा साधारण व्यक्तिगण कखनोई उपलब्धि करते पारेन ना तादेर एटा अनुभवेर विषय होते पारे ना। वास्तविक पक्षे कल के जे सब आलोचना होइछिलो सत्यि कथा बोलते कि आजकेर आलोचना हलो कल के जे विषयबस्तु छिलो सेई आलोचनार उच्छिष्ट बा परिशिष्ट बोललेई भालो हय। कालकेर जे विषयबस्तु आलोचना होइछिलो तार परिशिष्ट हिसाबे आजकेर ए आलोचना सेखाने विषयबस्तु रखा होइछे जहाँ कृष्ण तहाँ नहीं मायार अधिकार। प्रथम प्रश्न आसबे माया काके बोले माया स्वरूप की एई माया आमादेर की करते पारे विभिन्न ये सब प्रश्न आमादेर सम्मुखे आसबे। जहाँ कृष्ण तहाँ नहीं मायार अधिकार सेटाके कल के आलोचना हयेछिल अन्नय मुखे आज के व्यतिरेक मुखे अर्थात कल के बला हयेछिल कृष्ण सेवाई सवार कर्तव्य जगतेर पिता कृष्ण जेईना भजे बा पितृद्रोही पातकेर जन्मे जन्मे ता। आजकेर आलोचनाय मायादेवी की करे कृष्ण भजने बाधा सृष्टि करे सेई बाधागुलोके कोटि कोटि बाधा कोटि कोटि कंटक एगुलोके चूर्ण विचूर्ण करे किभावे कृष्ण सेवार दिके आत्म उत्सर्ग करले परे जीवन जीवेर जीवन चरण सार्थकता मंडित होते पारे। এই কথাগুলো অত্যন্ত গম্ভীর কথা।
প্রথম কথা হলো মায়া এটা কি বস্তু। মায়া সম্বন্ধে যে আপনি আলোচনা শুরু করলেন, আমরা তো অনেক সময় শুনি কথোপকথন প্রসঙ্গে একে অপরকে মায়া শব্দ প্রয়োগ করতে দেখা যায়, কিন্তু শাস্ত্রীয় বিচারে মায়া কাকে বলে, কিভাবে এই মায়া শব্দটা এলো, তিনি কে, তার স্বরূপ কি, তার কার্য কি, আমাদের উপর তার এফেক্ট কি, সেই সম্বন্ধে কিছু আলোচনা হওয়া দরকার। কালকে একজন আমাকে জিজ্ঞাসা করছেন, মহারাজ আত্মার কোনো ডেফিনেশন হয় কি? আমি বললাম উপনিষদে যেখানে বলা আছে নায়াম আত্মা প্রবচনে ন লভ্য ন মেধায়া ন বহু ন সুতে ন, সেখানে নচিকেতার সঙ্গে যমরাজের আলোচনা প্রসঙ্গেও উপনিষদে সেখানে যমরাজজি বিভিন্ন উদাহরণ দিয়ে আত্মাকে বোঝাবার চেষ্টা করছেন, ডাইরেক্ট কোনো ডেফিনেশন নেই। কারণ আত্মবস্তু এমন একটা বস্তু যেটাকে কোনো ডেফিনেশনের মাধ্যমে রিপ্রেজেন্ট করা সম্ভব হয় না, তথাপি ইন্ডিকেশন করা যায়, বিভিন্ন দিক দিয়ে বলা যায়, এই মাত্র কথা। কিন্তু মায়ার ডেফিনেশন একটা শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর আমাদেরকে দিয়েছেন। শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর এমন একজন ব্যক্তিত্ব, ভগবানের নিজজন, যিনি গোলক বৈকুণ্ঠ গোলক বৃন্দাবনের সমস্ত বিষয়গুলোকে, যদিও এই জড়জগতের ভাষায় রিপ্রেজেন্ট করা সম্ভব নয়, দর্শন করানো সম্ভব, আমি কালকেও আলোচনা করেছি, কোনো উদাহরণ কোনো ভাষা কোনো কিছুর মাধ্যমে অপ্রাকৃতিক জগতের কোনো বিষয়কে এই জগতের ব্যক্তির মাথাতে হৃদয়েতে ঢুকিয়ে দেওয়া এটা সম্ভব হয় না। কিন্তু হতে পারে যদি মহাশক্তিশালী কোনো গুরু বৈষ্ণব আছেন, যিনি নিজের জীবনকে কৃষ্ণের চরণে দিয়েছেন, কৃষ্ণ যাকে আত্মস্বাদ করেছেন গৌরাঙ্গ, সেই মহাত্মা সেই মহাপুরুষ আপনাদের হৃদয়েতে যে অপ্রাকৃত ভাব সেটা ইনকালকেট করতে পারেন। অপ্রাকৃত ভাবকে জীবের হৃদয়ে ইনকালকেট করা, সঞ্চারিত করা, এটা সম্ভব হয় না। কিন্তু একমাত্র এরকম একজন মহাপুরুষ যদি হয় তার পক্ষে সম্ভব, আর বদ্ধজীবে যদি নির্বলিক অর্থাৎ নিষ্কপটভাবে তার চরণে শরণাপত্তি লাভ করে। অনেক সভায় আলোচনা প্রসঙ্গে এই কথা বলা হয়েছিল, যদি তোমরা এই জীবনেই নিজের, যদি তোমরা এই জীবনেই ভগবত প্রাপ্তি করতে চাও, অবশ্য যে বস্তুটা আমরা জানি না, যে বস্তুটা সম্বন্ধে কোনো কাণ্ডজ্ঞান নেই, যে বস্তুটার ইউটিলিটি আমরা জানি না, সেটাকে প্রাপ্তি করার বিষয়ে আমাদের কোনো রুচি হয় না, হয় কি? এই জগতের সমস্ত বস্তুর পেছনে লোকে দৌড়ায়, তার কারণ সেই সব বস্তুগুলো তার ওই মায়িক জগতের যে ইলিউশন মায়া, তার দ্বারা তারা অ্যাট্রাক্টেড অর্থাৎ আকর্ষিত হয়ে সেই বস্তুটার কি ইউটিলিটি নিয়ে এনজয়মেন্ট কী হতে পারে সেটা বোঝে বলে সেই বস্তুগুলোর পেছনে দৌড়ায়। যে বস্তুটার কোনো ইউটিলিটি আমার জীবনে নাই, আমি উপলব্ধ কী হবে এটা দিয়ে, সেই বস্তুটা আমি প্রাপ্তির জন্য আমি পাগল নাকি আমি দৌড়াবো? এই জন্য নীতি, এই জন্য সাধারণ নীতিশাস্ত্র বলা আছে যে যে বস্তুটা কোনো প্রয়োজন নেই আমার জীবনে, যার করে ইউটিলিটি বুঝি না, সেটা মন্দধী অর্থাৎ বুদ্ধি খারাপ, বেশি বুদ্ধি নেই অল্প বুদ্ধি, মন্দধী রূপী ন প্রবর্ততে, কম বুদ্ধি, বুদ্ধি বেশি নেই, সেও প্রয়োজন প্রয়োজনম প্রয়োজনম অনুদ্দেশ্য, প্রয়োজন নেই আমার, অথচ সেই বস্তুর প্রতি আমি যাব এটা হয় না। প্রয়োজনম অনুদ্দেশ্য, হ্যাঁ, সেখানে বলছেন মন্দধীর অপি ন প্রবর্তিত, সেই কর্মেতে প্রবর্তিত হয় না। তাহলে প্রথম কথাই হলো যে বস্তুটা সম্বন্ধে আমার যত বিদ্যাবত্তা আছে, যত ধন দৌলত আছে, যত জ্ঞান আছে, যত আমার বুদ্ধি বিবেচনা আছে, সেগুলোর দ্বারা যে বস্তুটাকে কোনো রকমভাবে আমি পেতে পারি না, সেই বস্তুটা সম্বন্ধে আমার কী কর্তব্য, সেটা পাওয়ার জন্য আমার কী করতে হবে, সেই বস্তুটা সম্বন্ধে যেটা সম্বন্ধে আমি কোনো রকমভাবে বিদ্যাবত্তা আমার ধন দৌলত আমার যত ম্যান পাওয়ার মানি পাওয়ার সমস্ত কিছু যদি বাজি লড়িয়ে দিই, এক জায়গায় চ্যালেঞ্জ করি,
তথাপি যে বস্তুটা থেকে আমি লাথি খেয়ে চলে আসবো, ফিডব্যাক পাবো একটা, সেই বস্তুটাকে, সেই পরাৎপর অখিলেশ্বর পরম বস্তুটাকে প্রাপ্তির একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে একেবারে দিনহীন হয়ে শরণাগত হয়ে যা। আমি তোমাকে জানতে পারবো না কোনো দিনই না, নিজ যেটা ব্রহ্মা বলেছিলেন, জ্ঞানে প্রয়াস মুদপাস্য নমন্তি, জ্ঞানের প্রয়াস, আমি চ্যালেঞ্জিং মুড, আমি সমস্ত নিয়ে ছুঁড়ে ফেলে দিলাম জঞ্জালের মতো, আর কোনো দিন আমি এই পদ্ধতিতে এগোবো না, যা করেছি আমি ভুল করেছি। ব্রহ্মা বলেছেন, জ্ঞানে প্রয়াস মুদপাস্য নমন্তি এব জীবন্তী সন্মুখ রীতম ভবদীয় বাতাম, এই কথা বলেছিলেন, আর সাধুসঙ্গের কথাও জানিয়েছিলেন। মায়ারে করিয়া যায় ছাড়ানো না যায়, সাধুগুরু কি পাবি না, না দেখি উপায়, সব ইন্টার রিলেটেড। কালকের আলোচনা, পরশুর সমস্ত আলোচনাগুলো একটার সঙ্গে একটা ইন্টারলক জড়িয়ে আছে। প্রথম কথা হলো, শ্রীল সচ্চিদানন্দ মুক্তিবিনোদ ঠাকুর মায়ার একটা সুন্দর ডেফিনেশন দিয়েছেন, যদিও মায়ার ডেফিনেশন সম্ভব হয় না, যে বস্তুটা অলৌকিক বস্তু সম্ভব হয় না। ভক্তিবিনোদ ঠাকুর জানিয়েছেন, ভগবানের স্বরূপ শক্তি হলো শক্তি। ভক্তিবিনোদ ঠাকুর মায়ার একটা সুন্দর ডেফিনেশন দিয়েছেন, অপূর্ব ব্যাখ্যা, ভগবানের স্বরূপ শক্তি হলো শক্তি। ভগবানের স্বরূপ শক্তির বাইরে যে শক্তি আছে বলে মনে হয়, অথচ ভগবানের স্বরূপ শক্তি না থাকলে যে শক্তিটার কোনো অস্তিত্বই থাকে না, সেটাকে বলে মায়া শক্তি। এর এত সুন্দর বাংলা কথা, যদি কেউ বাংলায় ট্রিপল এম এ করে থাকে সে মানেটা আমাকে বলুক। ট্রিপল এম এ করেছে বেঙ্গলিতে ভাষায়, পারবে কি বলতে? বাংলা ভাষা সরল। ভগবানের স্বরূপ শক্তি হলো শক্তি, ভগবানের স্বরূপ শক্তির বাইরে যে শক্তি আছে বলে মনে হয়, অথচ স্বরূপ শক্তি না থাকতে বলে যার কোনো এক্সিস্টেন্ট অস্তিত্ব থাকে না, থাকতে পারে না, সেটার নাম হলো মায়াশক্তি। এবার কে কি বুঝলো বাংলা ভাষা? ভক্তিবিনোদ ঠাকুরের বৈশিষ্ট্য হলো এই, অপ্রাকৃত জগতে যত জটিল বিষয়, অপ্রাকৃত বিষয়, সেগুলোকে নিজের অনুভবের দ্বারা, অপ্রাকৃত জগতের ভাষা, অপ্রাকৃত জগতের বিষয়ে কোনো ভাষা চলে না, চলে কি? অপ্রাকৃত জগতের বিষয় বর্ণনা করতে গেলে কোনো ভাষাই চলে না, ভাষা যথেষ্ট নয়। অথচ আমরা ভাষা ছাড়া আর আমরা কিছু জানি না, ভাষাই তো আমাদের, যেখানে ভাব এবং ভাষা, এই জগতের লোক যারা কিছু সাহিত্যিক বা দর্শন পড়েছেন তারা এই বেসিক জিনিসটা অন্তত জানেন, সেটা কি, যে ভাব এবং ভাষা পরস্পরের জ্ঞাপক, পরিপূরক, তাই তো? ভাব এবং ভাষা, ভাষা ভাবকে পরিস্ফুটন করে এবং ভাব ভাষাকেও ব্যক্ত করে দেখাবার চেষ্টা করে, তাই তো? কিন্তু যেখানে ভাষা কোনো কার্যকরী ভূমিকায় যেতে পারে না, সেখানে ভাবই আপনার হৃদয়ে ভাবের সৃষ্টি করবে, উপায় কিছু নেই। যার জন্য শক্তিনন্দ ভক্তিমী ঠাকুর বলেছেন, বৈষ্ণব যদি কোনো কথা নাও বলে, মহান বৈষ্ণব যে তোমার সঙ্গে কোনো কথা বলল না, অথচ তুমি তার কাছে গিয়ে কিছু দণ্ডবোধ করলে, খালি কিছুক্ষণ বসলে, কিছুক্ষণ সময়, ভক্তিমী ঠাকুর বলছেন তাতেও তোমার মধ্যে একটা শক্তি সঞ্চারিত হবে। বলে ভক্তিমী ঠাকুর বলছেন, বলে কী আশ্চর্য, এটা জানা যায় না, দর্শনে তো পবিত্র হয়ই, গঙ্গার পরশে, গঙ্গায় গিয়ে চান করলে বা স্পর্শ করলে পবিত্র হয়, আর বৈষ্ণব দর্শন মাত্র পবিত্র হয়। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, যারা সায়েন্স পড়েছেন তাদের জন্য ম্যাগনেটিক ফিল্ড বলে একটা কথা আছে, একটা ম্যাগনেট রাখে, ইলেকট্রিক্যাল ম্যাগনেটিক ফিল্ড আছে বা এমনি ম্যাগনেটও থাকে। ম্যাগনেটিক ফিল্ড মানে হলো ম্যাগনেটের নর্থ পোল সাউথ পোল, তার থেকে একটা একটা রে, একটা সুতোর মতো কেনাটা এ বেরিয়ে যায়। অনুকূল কোনো বস্তু যদি পায়, অর্থাৎ কোনো লোহা যদি পায়, সেটাকে আকর্ষণ করতে পারে, নিয়ম তো। ভক্তিমোদ ঠাকুর বলছেন, গুরু বৈষ্ণবের শরীর থেকে একটা তেজ নির্গত হয়, একটা এমিট, একটা লাইটের মতো, সেটা চোখে দেখা যায় না, সেইটা যে ব্যক্তি বসে থাকবে তার সামনে যাবেই, দেখ তার মধ্যে সঞ্চারিত হয়ে ভক্তির সঞ্চার করতে পারে। বড় আশ্চর্য বিষয়, এগুলো আমাদের যুক্তিতর্কের দ্বারা কোনো রকমভাবে আমরা অনুভব করতে পারি না, অনেক বস্তুই।
জগতে লোক চ্যালেঞ্জিং মুডে বলবেন, কেন আমি বুঝতে পারবো না, কেন আমি দেখতে পারবো না। আমি বলে এত সামান্য বুদ্ধিটা, এটা তো তর্কের বিষয় নয়। তর্কের বিষয় কি? এমন এমন জিনিস আছে যেগুলো কোনো রকমভাবেই দেখা যায় না, বোঝা যায় না, যায় কি, তার জন্য একটা প্রসিডিওর অবলম্বন করতে হয়, সেই বস্তুটাকে জানবার জন্য, দেখবার জন্য প্রসিডিওর। আমি বললাম আপনি কি ভাইরাস ব্যাকটেরিয়া দেখতে পান? মূর্খের মতো কথা বলছেন, বিং এডুকেটেড ম্যান, ভাইরাস ব্যাকটেরিয়া আছে এখানে কে দেখতে পায় বলুন? তখন চুপ করে গেল। কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়াকে দেখার জন্য যদি আপনি ইলেকট্রনিক্স মাইক্রোস্কোপ ব্যবহার করেন সেখানে দেখতে পারেন। আকাশে এমন সব তারা গ্রহ আছে যেগুলো কোনো রকমভাবে নেকেড চোখে দেখা যায় না, সেগুলো নিয়ে রিসার্চ হচ্ছে গ্যালাক্সি ওয়েতে কী কী আছে। তা বলে আপনি তর্ক করবেন যে বস্তুটা আপনি দেখতে পান না সেটা নেই? এটা কি বুদ্ধিমানের কাজ হলো নাকি? ঠিক এই কথাটা সিবি রহমান বলেছিলেন পরম পূজ্যপাদ মাধব গোস্বামী মহারাজকে। তিনি নিমন্ত্রণ করতে গেছেন সিবি রহমানকে, যিনি লাইটের ওপর রিসার্চ করেছেন, লাইটের স্পেকট্রাল ওপর, সায়েন্স কলেজে, রাজাবাজার সায়েন্স কলেজ। এখন তো সায়েন্স কলেজে বা আলাদা আলাদা ব্রাঞ্চ হয়েছে, বালিগঞ্জেও হয়েছে, তখন একটাই ছিল ব্রিটিশ আমল। সেখানে প্রথমেই নোট লিখতে হবে, তার কাছে পাঠাতে হবে, তিনি যদি পারমিশন দেন তাই ঢোকা যায়, এটি নিয়ম। কোনো মতে স্লিপ লিখিয়ে উনি বলেছেন ঠিক আছে আসতে, একটা সাধু বাবা এসছেন আপনার সঙ্গে। বলো সাধু বাবা আমার সঙ্গে কী কাজ? বলো জানি না, আপনার দেখা করতে কিছু কথা আছে। তিনি কোথা থেকে এসছেন? বলে গৌড়ীয় মিশন থেকে এসছেন, তার গুরুপাদ পদ্মশিলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ পাঠিয়ে দিয়েছেন। এক মাস ব্যাপী সিম্পোজিয়াম হবে, সেখানে আপনাকে ওরা পেতে চান এই হিসাবে। বলে ঠিক আছে পাঠান। পরমপূজ্য মাধব গোস্বামী মহারাজের মতো অপ্রাকৃত ব্যক্তিত্ব যার দর্শনে লোকে পাগল হয়ে যায়। তিনি ঘরে ঢুকেছেন কিন্তু শিবিরম তার দিকে তাকাচ্ছেন না। একটা ব্যক্তির ঘরেতে ঢুকতে গেলে আমরা কী করি? প্রথমে পারমিশন নিয়ে ঢুকি, তিনি বলবেন বসুন তবে বসব। এত অভিমানী সেখানে তাকাচ্ছে, ইয়েস বলুন কী জন্য এসছেন? মাধুকুসীমা আস্তে আস্তে বলছেন এই কারণে আমি এসছি। তখনও তাকাচ্ছেন না, বলছেন আমি হোয়াট আই ক্যান নট সি, আমি যা দেখতে পাই না তার জন্য আমি সময় দিতে পারবো না। তখন মাধুকুসীমা বলছেন স্যার এক্সকিউজ মি, ইফ ইউ নেভার মাইন্ড হোয়াট ইউ ক্যান ইউ সি হোয়াট ইজ হ্যাপেনিং বিহাইন্ড দ্য ওয়ার্ল্ড, আপনি কি দেখতে পারেন এই দেয়ালের পেছনে কী ঘটছে? সঙ্গে সঙ্গে তখন ফিরে তাকিয়েছে, দেখে এক দিব্য পুরুষ আজান লম্বিত ভুজো, এত সুন্দর রূপ দেখে মোহিত হয়ে গেছে। তখন মাধবকুসী মহারাজ যুক্তি দিচ্ছেন, যুক্তি দেওয়ার আগে উনি তর্ক করছেন, আপনি কি ভগবানকে দেখাতে পারেন? আপনার কাছে আমি যাব সময় নষ্ট করতে? তাহলে বললে হ্যাঁ দেখাতে পারি, দেখান ভগবান দেখান। মাধবকুসী বিনম্রভাবে, বৈষ্ণব স্বভাবিত বিনম্র, তিনি বলছেন স্যার আই হ্যাভ ওয়ান কোয়েশ্চেন, আমার একটা প্রশ্ন আছে, আপনার কাছে আমি ডক্টরেট করতে চাই, আপনি যে বিষয়টা নিয়ে করছেন ডক্টরেট। বলে আপনি তো এভাবে পারবেন না, দেন হোয়াট ইজ দ্য প্রসিডিওর? বলে প্রথমে আপনি যান গ্র্যাজুয়েশনের পরে, তারপরে আপনি সব করবেন এমএসসি, তারপরে এই ব্রাঞ্চে আপনি পড়, তারপরে এখানে অ্যাপ্লাই করবেন, তারপর পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পরে যদি 80 জন পরীক্ষায় পাস করে তার মধ্যে আমি ইন্টারভিউ নেবো, তার মধ্যে আমি আজ 10 জনকে নেব, 10 জনের বেশি আমি পারবো না, 10 জনকে নিয়ে থাকি। মাধুকুসী মজ্জেন আমাদেরও এরকম প্রসিডিওর আছে, ভগবানকে দেখাতে পারি, আপনি আমার গুরুপাদ পদ্মশিলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের কাছে গিয়ে তার কাছে আপনাকে শরণাগত হতে হবে, তার কাছে থাকতে হবে, তার আদেশ নির্দেশ পালন করতে হবে। শাস্তে যে কথা, কেন আপনি সাউথ ইন্ডিয়ান, আপনি ধর্মকে উড়িয়ে দিতে পারেন না? তখন চুপ হয়ে গেছে। আমাদেরও প্রসিডিওর, ভগবানকে দেখানো যায়, আমি ব্যাসগতিতে বসে বলছি ভগবানকে দেখানো যায়, কিন্তু সে প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর কি পালন করছে? কেউ কি সে প্রসিডিওর পালন করছে কি যে ভগবানকে দেখবে? নামে যদি আমি ব্রহ্মচর্য পালন করি, নামে যদি আমি বেষ্টাগুণ করি, হোয়াট ইউটিলিটি, এর ফল কি হবে? হবে কি? কিছুই হবে না। যেখানে একটা ম্যাগনেট তার এত পাওয়ার, সেই ম্যাগনেটটা যে কোনো লোহাকে টেনে নিতে পারবে, কিন্তু আমার চোখের সামনে দেখা যাচ্ছে একটা ম্যাগনেট সেই লোহাটাকে টানতে পারছে না,
না কেন টানতে পারছে না, আর সেটা কারণটা দেখুন, টানতে পারো তো কোথায়, তো পাওয়ার তো বহুত আছে কিন্তু টানতে পারছে না, কেন টানতে পারছে না আপনি দেখুন। গিয়ে দেখে যে লোহাটাকে আকর্ষণ করবে সেটা মরছে পড়ে গেছে, ফেরিক অক্সাইডের একটা আবরণ হয়েছে, মোটা লেয়ার। সেই ফেরিক অক্সাইডের মোটা লেয়ারটাকে যদি ঘষে তুলে দেওয়া যায় সঙ্গে সঙ্গে সেটা ম্যাগনেট আকর্ষণ করবে, বোঝা গেল, ম্যাগনেটিক ফিল্ড ওর মধ্যে যেতে পারছে না। সিমিলারলি একইভাবে যদি কেউ বলে ভগবানকে আমি লাভ করতে চাই, আমিও চ্যালেঞ্জিং মুডে বলবো গুরুদেবের শক্তিতে যে ভগবানকে লাভ করানো যায়, কিন্তু তার জন্য যে প্রসিডিওর আছে, পদ্ধতি আছে, আপনি কি সেটা পালন করতে পারবেন নাকি মঠে থাকার একটা নাটক করবেন, কি করবেন? আমি আগেই বলেছিলাম ভক্তিবিনোদ ঠাকুর জানাচ্ছেন কিছু কিছু রজস্তমা প্রকৃতি ব্যক্তিগণের দ্বারা যে ধর্মীয় সংস্থা সংগঠিত হয় সেখানে কোনো আদর্শময়ী শিক্ষা প্রচারিত হতে পারে না, কোনো আদর্শময়ী শিক্ষা প্রচারিত হতে পারে না, বরং সেখানে যে সমস্ত ব্যভিচার হয় তার দ্বারা জগতের লোক সাধু নেই বলে সন্দেহ করেন এবং নিশ্চিবনতা থুক্কার করেন, এটা সর্বতভাবে সমস্ত গৌড়ীয় সমাজের, শুধু গৌড়ীয় সমাজ যেখানে যত ধর্মীয় সংস্থা আছেন যারা যে র্যাঙ্কে চলছেন, কেউ জ্ঞানী, কেউ যোগী, কেউ কর্মীযোগ, যাই করছেন, অন্তত এই পয়েন্টটাকে তাদের হৃদয়েতে ভালো করে যত্ন করে রাখা দরকার এই বিষয়টা, নতে এই জগতে কোনোরকমভাবে জগতের মঙ্গল সাধন করা যাবে না। একটা সাধুর যে সাধুত্ব, একটা সাধুর যে সাধুত্ব সেটা কোথায়? সে কি নাটক করার ওপর? একটা সাধুর সাধুত্ব কোথায়? সেই জগতের লোককে যদি উদ্ধার করতে না পারে, তাদের বন্ডেজ তাদের ছিন্ন বিচ্ছিন্ন করে যদি না নিয়ে যেতে পারে, কিসের সাধু সে? লোকের মধ্যে যত সন্দেহ আছে, যত অবিবেক আছে, সেগুলোকে সরিয়ে দেওয়ার দায়িত্ব তো সাধুর পড়েছে, যেটা মায়ার আস্তরণ, মায়া তুমি তো একটা আস্তরণ করে রেখেছো, এই মায়ার আবরণটাকে সরিয়ে দিয়ে, মায়া মানে হচ্ছে একটা পর্দা, মায়া মানে হচ্ছে একটা পর্দা, যে পর্দাটা ফেলার, যে পর্দাটা থাকার ফলে ভগবানের সঙ্গে জীবের গ্যাপিং হয়ে যাচ্ছে, একটা একটা পর্দা, যে পর্দাটা থাকার ফলে জীব ভগবানকে দেখতে পাচ্ছে না, জীব আর ভগবানের মধ্যে এই যে গ্যাপিংটা, এটা হচ্ছে মায়ার একটা ডিফারেন্স। সরস্বতী ঠাকুর এই জন্য বোঝে, দেয়ার ইজ এ গাল্ফ ডিফারেন্স বিটুইন দিস ট্রান্সেন্ডেন্টাল ওয়ার্ল্ড অ্যান্ড ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড, অপ্রাকৃতিক জগত এবং প্রাকৃতিক জগতের মধ্যে ইনফিনিটির পার্থক্য, ইনফিনিটি অনন্তের পার্থক্য, এতই বড় পার্থক্য যে পার্থক্যটাকে মেলানো সম্ভব নয়, এত বড় পার্থক্য। আমি যদি বলি হেভেন অ্যান্ড হেলের সঙ্গে ডিভেন, এটা মূর্খের কথা হয়ে যাবে। মায়ারে করিয়া যায় ছাড়ানো না যায়, সাধুগুরু কৃপা বিনা না দেখি অপায়। শাস্ত্রের প্রত্যেকটা পয়েন্টে হিসাব করলে দেখা যাবে যেখানে যত ব্যক্তি ভগবত চরণ লাভ করেছেন তাদের প্রত্যেকের পেছনে গুরু কৃপা সাধু কৃপা রয়েছে। একটা ইনস্ট্যান্ট দেখি না উদাহরণ, কোনো জায়গায় দেখাতে পারবেন, সমস্ত জায়গায় ভগবত কৃপা মানে প্রাপ্ত হয়েছে সাধুগুরু কৃপার মাধ্যমে। শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর যে উদাহরণটা দিয়েছেন বড় চমৎকার উদাহরণ, যদিও এটা আপনাদের অনুভবের বিষয় হচ্ছে না, আমরা তো বুঝতে পারলাম না, যদিও বাংলা ভাষা তথাপি আমরা অনুভব করতে, এটা কী মানেটা কী হল, ভগবানের স্বরূপ শক্তি হল শক্তি, ভগবানের স্বরূপ শক্তির বাইরে যে শক্তি আছে বলে মনে হয়, অথচ ভগবানের স্বরূপ শক্তি না থাকলে পরে যে শক্তি তার অস্তিত্ব থাকে না তাকে বলা হয় মায়াশক্তি, বা কে এই ডেফিনেশন কে বুঝল? একটা উদাহরণের মাধ্যমে বোঝা যেতে পারে খুব সরলভাবে, একটা মানুষ যদি একটা লাইটের সোর্সের সম্মুখে দাঁড়ায়, একটা মানুষ যদি একটা লাইটের সোর্সের সম্মুখে দাঁড়ায়, তার ব্যাকেতে একটা শ্যাডো পড়বেই পড়বে, এটা সবাই জানে, কমন সেন্স। এটা যে কোনো ব্যক্তি একটা লাইটের সম্মুখে যদি দাঁড়িয়ে যায় তার একটা শ্যাডো পড়বে পেছনে, পড়বে তো,
এখন এই শ্যাডোটাকে আমরা কোত্থেকে পেয়েছি? বলে এই বডিটা আছে বলে, শরীরটা আছে বলে তার একটা শ্যাডো পেয়েছি। শরীরটাকে যদি আমি সরিয়ে নিই বলে শ্যাডো ভ্যানিস, শরীরটা সরিয়ে দিলে শ্যাডো কি থাকবে? ছায়াটা, ছায়াটা থাকবে কি? ছায়াটা থাকতে পারে না। তাহলে শরীরটা আছে বলে শ্যাডোটা আছে, শরীর না থাকলে শ্যাডো কোথা থেকে থাকে? ঠিক সেরকমভাবে ভক্তিমন্ত ঠাকুর প্রমাণ দিচ্ছেন অপ্রাকৃতিক জগতের ভগবানের যে স্বরূপ শক্তি অর্থাৎ যোগমায়া, স্বরূপশক্তির মূল কে? রাধারানী তো, যাই হোক আমি যোগমায়াই বললাম আপাতত। যোগমায়া অঘটন ঘটন পটীয়সী মায়া, যার মন্ত্রতে ভাগবতের মন্ত্র এটা, আর এই জগতের যে মায়াদেবীকে পূজা এটা আলাদা। বোঝা গেল? আমি দুটো মন্ত্র বলবো, একটা হচ্ছে অপ্রাকৃতিক জগতে যোগমায়া দেবী, তার মন্ত্রটা কি সেটা ভাগবতে বলা আছে, কাত্তায়নী মহামায়ী মহাযোগেন্দ্রেশ্বরী নন্দ গোপসুতম দেবী পোতিং মে কুরুতে নমঃ। তাই তো, এটা হলো কি অপ্রাকৃতিক জগতের, এটা কিন্তু অপ্রাকৃতিক জগতের যে যোগমায়া তার মন্ত্র কি? কাত্তায়নী মহামায়ী মহাযোগী নদীশ্বরী নন্দ গোপ সুতম দেবী পোতিং মে কুরুতে নমঃ। হে দেবী, হে দয়াময়ী কাত্তায়নী, তুমি কৃষ্ণ যেন আমার স্বামী হয়, কৃষ্ণকে যেন আমি, যেমন মীরাবাইকে বলেছিল একটা বিয়ের একটা বরাত, হিন্দিতে বলে বরাত, বিয়ের একটা যাত্রা যাচ্ছে, মীরাবাই একটা কোলে দাঁড়িয়ে রয়েছেন, হচ্ছে এখানে এইসব মজা করতে করতে ওকে জিজ্ঞেস যে বিয়ে হচ্ছে, দেখ তুই কাকে বিয়ে করবি? বলে আমি গিরিধারীকে বিয়ে করব, মজা করে বল। গিরিধারীকে মুখ দিয়ে বেরিয়ে গেল, বড়ো হয়ে দেখে গেল এটি সত্য হলো, গুরু কৃপা পেয়েছে। যাই হোক, রাধারানীর আনুগত্য করেননি বলে গৌড়ীয় মঠে তার আলোচনা হয়, মানে বৃন্দাবনে এইসব প্রশ্ন করে, মানে রাধারানী তো কৃষ্ণকে পেয়েছেন, তাহলে গৌড়ীয় মঠে সে আলোচনা হয় না কেন? একটাই কথা, গৌড়ীয় মঠ মানেই হলো রাধারানী, যেখানে রাধারানী রাধারানীর আনুগত্যকে উপেক্ষা করা হয়েছে সেখানে কোনোরকমভাবে সেখানে সেরকম আলোচনা না হলেও ভালো। কোনো কোনো সময় উত্থাপন করলে, যেমন আজকে প্রাসঙ্গিক একটু এলো, কিন্তু সিদ্ধান্ত করতে ব্যাপারে আমরা করতে পারবো না। এখানে অনেকে তর্ক উত্থাপন করে, কেন করবো না? তিনি কি কৃষ্ণকে পাননি? আমি হ্যাঁ কৃষ্ণকে পেয়েছেন, কিন্তু কোন কৃষ্ণকে পেয়েছেন? তিনি কৃষ্ণকে পেয়েছেন কিন্তু কোন কৃষ্ণ? সে আবার কী কথা? হ্যাঁ কৃষ্ণ তো দ্বারকাধীশ কৃষ্ণ, মথুরাধীশ কৃষ্ণ, বৃন্দাবন চন্দ্রগণ, কোন কৃষ্ণকে পেলেন? বলে দ্বারিকায় গিয়ে দ্বারিকার বিগ্রহে ওখানে তিনি কৃপা পেলেন, বৃন্দাবনে পেলেন না। কেন? লক্ষ্মীদেবী পর্যন্ত হেরে গেছেন, পারেননি আজ পর্যন্ত কৃষ্ণকে পেতে, নারায়ণের সঙ্গে তিনি রয়েছেন, কৃষ্ণকে পাওয়া বেলবনে এখনও তপস্যা করছেন লক্ষ্মীদেবী করছেন তো। কিন্তু কৃষ্ণকে পেতে গেলে, নন্দনন্দন কৃষ্ণকে পেতে গেলে রাধারানীর আনুগত্য ছাড়া আর কোনো রাস্তা নাই। এ সম্বন্ধে আমি দুদিন কালকের দিনের পরে হয়তো আলোচনা করব। তাহলে সেখানে বলা হচ্ছে যে তিনি দ্বারকাধীশ, হালকা করে চালি, সেখানে বলছেন, ঘাম হচ্ছে, বলছেন সেখানে আলোচনা প্রসঙ্গে বলা হলো যে তিনি নন্দনন্দন ভগবান শ্রীকৃষ্ণকে তিনি পান নাই, তিনি পেয়েছেন দ্বারকাধীশ কৃষ্ণকে, কিন্তু তিনি ভজন কার করেছেন? তিনি ভজনটা কার করেছেন? যত তার কীর্তন আছে, লেখা আছে, সব পড়ে দেখবেন সেখানে কি লেখা আছে, মেরা তো গিরিধারী লাল দুসরা না কই, তা মেরা তো গিরিধারী লাল দুসরা না কই, এর মানে কি? গিরিধারী লাল কে? নন্দনন্দন কৃষ্ণ ব্রজের বৃন্দাবন, যিনি গিরিরাজকে এরম তুলেছেন, তবে তো গিরিধার, গিরিরাজকে তুলেছেন তা তো গিরিধারী লাল হয়েছেন, ভজনটা করলেন কিন্তু গিরিধারী লাল সারা জীবন, কিন্তু গিরিধারী লালকে পেলেন না, কেন? গিরিধারী লাল ধরা দেবে না, রাধারানীর আনুগত্য ছাড়া কেউ গিরিধারী লালকে পেতে পারে না। তা একটা প্রমাণ দিয়ে দিলাম, হয়ে গেল। এখন আমার প্রশ্ন হল ভগবানের স্বরূপ শক্তি তার মন্ত্র, আর আপনারা এই জগতের যে দেবী দুর্গা দেবী তার মন্ত্র তো আপনারা জানেন, দিন রাত আপনারা চণ্ডী পাঠ শুনছেন প্রত্যেক দুর্গা পূজার আগে, শুনছেন না?
এগুলো সব আপনাদের জানা আছে। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ, তাই তো? তাহলে সেখানে দেখা যাচ্ছে এই যে মন্ত্রটা বলা হলো এটা কিন্তু এই দেবীধামের মন্ত্র, এটা কিন্তু এই জগতের দেবী, এই জগৎকে যিনি, যেটা ব্রহ্মসংহিতার বলা হচ্ছে সৃষ্টি স্মৃতি প্রলয় সাধন শক্তিরেখা ইচ্ছানুরূপমপি যশ সা চেষ্টতে সা গোবিন্দমাদি পুরুষম তমহম ভজাম, সৃষ্টি স্মৃতি প্রলয় সাধন শক্তিরেখা ইচ্ছানুরূপম অপি যশ চ হ্যাঁ চেষ্টতে সা ছায় বজস্ব ভবনা বিভর্তি দুর্গা, ওই লাইনটা বাচ্চে লেগেছে ঠিক, শিষ্য স্মৃতি বলে সাধন শক্তি রেখা ছায় বজস্ব ভবনা নিবিকা, এই যে দুর্গা এর কথা বলা আছে, এটা এই জগতের দুর্গার কথা, যেটাকে দুর্গতি নাশিনী বলে বলে লোকে আমি হাসি, উনি কি দুর্গতি নাশ করবে, তুমি তো নিজে দুর্গতি আশা করছো, কথাটা বোঝা গেল বোঝা গেল না? সে তো যে জীবাত্মা মায়ের কাছে প্রার্থনা করছে ও তো ইটসেলফ ও তো দুর্গতি চাইছে, দুর্গতি চাইছে না? ধনম দেহি জনম দেহি যশো দেহি মাতরম, এগুলো কি? এটা তো অনর্থের মূল, যেগুলো তুমি চাইছো এগুলো সব তো তোমাকে মারবে, মা কি করবে, মায়ের কি করার আছে দেখা, এগুলো তুমি চাইছো তো, কেউ যদি বারুদ নিয়ে খেলাতে করতে যাও একটু বারুদ দিতে হবে, আর ছাগল বারুদ কি করবি, বারুদ তো এক্সপ্রেশন হ্যাঁ বারুদ তো একবারে বিরাট ঝামেলা হয়ে যাবে, হয়েছে না এরকম? বোম বানাচ্ছে নিজে চোখে দেখা, বোম বানিয়েছে কালী পুজোর দিনে কম্পিটিশন, কে কত ভালো বানাতে পারে বোম, চকলেট বোম নিজে হাতে বানিয়েছে, বানিয়ে কম্পিটিশন হচ্ছে, প্রাইজ দেওয়া হবে। আর যে ব্যক্তি সাঁতারে গঙ্গা নিমেষে পার হয়ে যায়, একটা শয়তান ছেলে ছিল, সেই ছেলেরা বাজি বানিয়েছে এত করা, আর বাজি জ্বালিয়েছে জ্বলছে না, হাতে গিয়ে এরম এরম করছে, ডান হাতে গিয়ে এরম এরম করছে, ব্যাস এমন ফাটলো চোখের সামনে দেখা, আঙুলগুলো ছিটকে পড়ে গেল কালো হয়ে, এ হাত চিরকালের মতো বাদ, চিরকালের মতো হাতটা বাদ হয়ে গেল, এক হাতেই সব করছে। এগুলোকে বলা হয় মায়াদেবীর প্রসাদ, তাই তো? মায়াদেবীর বিভিন্ন প্রসাদ দিচ্ছে তোমাদের, কে বুঝতে পারছে না? ছেলেটা পরীক্ষায় ডিস্টিংশন নিয়ে পাস করেছে, ছেলেটা এসে বলে আমি বন্ধুর বাড়ি যাও, বাবা স্কুটারটা আমাকে দাও, মা বলছে নিয়ে যা, বাবা বলছে না তুই চালাতে পারিস না দেবো না, মাটা ঝগড়া আরম্ভ করলো, তোমার বেশি ভাড়া বাড়ি একটু দিলে কী হয় নে, তাহলে ঝগড়া করতে করতে দিয়ে দিল, যা ব্যাস হাইওয়েতে গেল, সেখানে অ্যাক্সিডেন্ট মারা গেল। তো একটু আগে মিষ্টির ফোয়ারা চলছিল বাড়িতে, ডিস্টিংশন নিয়ে পাস করি, এক্ষুনি কান্নার ফোয়ারা, এই তো তোমাদের জগৎ, এই তো জগতের আনন্দ, এই জগতের আনন্দটা পাওয়ার জন্য মূর্খ মানুষগুলো সব দৌড়াচ্ছে, কোনো কথা শুনবে না, কোনো কথাই শুনবে না। আর এইটা সম্বন্ধে ভগবান বলেছেন যে আগম পায়, যেটা যে সুখ দুঃখটা আসে এবং যায় ক্ষণস্থায়ী, তাই তো? জড়জগতে যে সুখ দুঃখগুলো ক্ষণস্থায়ী, যেটার কোনো ত্রৈকালিক অস্তিত্ব নাই, সেটাকে আদৌ সুখ দুঃখ বলা যায় না, তাই জন্য বাস্তব সাধুরা কোনো সুখী বা দুঃখী হয় না। তার কারণ কি? যে প্রহ্লাদ মহারাজ জিজ্ঞাসা করি অজগর তপস্বীকে, আপনি এরকমভাবে পড়ে থাকেন, এত সুন্দর চেহারা আপনার, কারোর সঙ্গে কথা বলে না, ওই মৌন বোকার মতো থাকে, পড়ে থাকে, কেউ খাওয়ালে খাবে, একই জায়গায় বাথরুম করছে, সব কিছু সব এক জায়গায় পড়ে রয়েছে, অথচ মহাজ্ঞানী। অবশ্য ওই জ্ঞানটা আমাদের বক্তিরাজে লাগবে না, বলে দেওয়া ভালো, বলে মহারাজ বলেছে জ্ঞানী, ওই জ্ঞানটা আমাদের লাগবে না, অনেক ব্যাপার আছে, ওইগুলো ব্যাখ্যার ব্যাপার, ওটা নির্বিশেষ ব্যাপার আছে। তো সেখানে অবশ্য অনেক কিছু ভালো জিনিসও নেওয়ার আছে, সেখান থেকে বলছি না তার নেবেন না, অজগতসি উদার অনেক কিছু ভালো জিনিস নেওয়ার আছে। সেখানে এমনভাবে তিনি পড়ে রয়েছেন, কেউ যেন তিনি বলছেন আমি, আপনি এভাবে এত সুখে থাকেন কি করে, এই ঝড় বৃষ্টি জল এত তাপ শীত খালি গায়ে এরম পড়ে থাকেন রাস্তার মধ্যে, কী ব্যাপার বন্ধু,
আপনি কিভাবে এরকম সুখী হন, আপনি কোথা থেকে এত জ্ঞান পেলেন যে আপনার এই জগতের কোনো কিছু স্পর্শ করতে পারে না? তখন তিনি বলতে আরম্ভ করলেন সব কারণ, তাই তো? এইভাবে আমি জগতের সুখ দুঃখকে উপেক্ষা করি, যেখানে এগুলো আমাকে টাচ করতে পারে না, তাই তো? এইভাবে আমি জীবনযাপন করি, যার জন্য আমার কোনো সুখ দুঃখ স্পর্শ করে না। আর সাধুগুরু বৈষ্ণবকে তো কোনোরকমভাবে এই জগতের কোনো মায়া স্পর্শ করতে পারে না। যদি মায়া স্পর্শ করে নিশ্চিত পরিমাণে সে সাধু নয়। যদি মায়া স্পর্শ করে নিশ্চিত পরিমাণে জেনে রাখবেন সে সাধু হতে পারেনি, এখন কোনোরকমভাবে সাধু হতে পারে না। ভক্তিবিনোদ ঠাকুর এই সুন্দর ডেফিনেশন আমাদের দিয়েছেন, যেখানে বলছেন ভগবানের সর্ব, অর্থাৎ এই ডেফিনেশনটার মাধ্যমে আমরা কি জ্ঞান লাভ করলাম, এই ডেফিনেশনটার মাধ্যমে আমরা জানতে পারলাম ভগবানের অন্তরঙ্গা শক্তি, ভগবানের যে অন্তরঙ্গা শক্তি সেটাই হলো বাস্তবিক শক্তি। কিন্তু ভগবানের অন্তরঙ্গা শক্তি আছে বলে তার একটা শ্যাডো, তার একটা ছায়া এই জগতে পড়েছে। ভগবানের অন্তরঙ্গা শক্তি আছে বলে বৈকুণ্ঠ জগতে তার একটা ছায়া পড়েছে এই জগতে। এই ছায়া শক্তিটা যেটা আগে সৃষ্টির স্মৃতি প্রলয় সাধন শক্তির একা ছায়েব যস্য, ছায়েব ছায়ার মতো, ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা, বিভর্তি মানে পালয়তি, তাই তো? তাহলে সৃষ্টির স্মৃতি প্রলয় এগুলো দেখাশোনার দায়িত্ব ভগবান। এই ছায়া শক্তি অনেকে বলতে পারেন মহারাজ সাইন্টিফিক ব্যাখ্যাতে যেটাকে শ্যাডো বলা হয়, শ্যাডো তো কোনো কিছু হতে পারে না। প্রথমে অনেকের যুক্তিতর্ক আসবে, যেটাকে শ্যাডো বলেন সেটা তো কোনো, সেটা আবার কী করতে পারে? কিন্তু এটা জেনে রাখা দরকার, এই শ্যাডোটা তোমার মতো শ্যাডো নয়, কোনো জড়জগতের এই যে ব্যক্তি বা বস্তু এই শ্যাডোটা নয়, এই জগতের যে ব্যক্তি বা বস্তু তার কোনো শ্যাডো নয়, এটা সাক্ষাৎ যোগমায়ার শ্যাডো। সাক্ষাৎ যোগমায়া যে তার এটা শ্যাডো, সেই যোগমায়া শ্যাডোটা সেটা মূর্তিরূপে তোমাদের সামনে, সেটা দুর্গা। কিন্তু এই জগতে কিন্তু শ্যাডোটা মূর্তিরূপে আসতে পারে না, পারে পারে না তো? এগুলো সব যুক্তি পয়েন্ট। ওইলো, ওইলোর নাম শুনেছেন, পুরুরোবা রাজা, পুরুরোবা যেমন, পুরুরোবা এত বড় একটা বীর রাজা, যাকে স্বর্গের রাজা নিয়ে গেল, বলল আমাদের ক্ষমতা নেই, তুমি আপনি পারবেন, এত বড় বীর, অসুরগণকে একেবারে সব, স্বর্গের রাজারা, স্বর্গের দেবতা ইন্দ্র এরা সব তাকে আমন্ত্রণ করে নিয়ে গেছে। সেই পুরুরোবার আজকে অবস্থাটা কি? যাকে স্বর্গের রাজা ইন্দ্র নিয়ে গেল ইনভাইটেশন করে, যে আমাদের ক্ষমতা না, আপনি আমাদের দয়া করুন, সেই পুরুরোবার পাওয়ারটা কি ছিল? আমার বক্তব্য বিষয় এখন সে মায়াদেবীর পাল্লায় পড়ে সেই শক্তিটা গেল কোথায়? মায়াদেবীর পাল্লায় যে পড়ল, পরে তার শক্তিটা গেল কোথায়? ভালো হয়ে যান, ভুল হয়ে যান, মায়াদেবীর পাল্লায় পড়ে তার শক্তিটা চলে গেল, আজকে সে কাঁদছে। উর্বশী মায়া, উর্বশী কি? উর্বশী মায়া তো আর কি, উর্বশী তোমাকে ইলিউশনে ফেলবে, হোয়াট ইজ নট, যেটা নয় সেটা তুমি স্বীকার করে নিচ্ছ। মায়া কাকে বলে? হোয়াট ইজ নট, দ্যাট ইজ কল মায়া। মিয়তে অনয়া ইতি মায়া, যেটা নয়, যেটা নয়, যেটা সত্য নয় সেটাই তোমার সত্য মনে হবে, যেটা আদৌ সত্য নয় সেটাকে সত্য বলে মনে হবে, সেটাকে বলে মায়া। যেটাকে ভাগবত যে জয়া সম্মোহিতম জগত, জয়া মানে যার দ্বারা এই জগতের সমস্ত প্রাণী জীব যত আছে সব সম্মোহিত হয়ে রয়েছে। জন্মায়া মহিতম জগৎ,
তাই তো জন্মায়া মহিতম জগৎ, যার মায়াতে জগৎ মোহিত হয়ে রয়েছে, জয়াসন মহিতম জগৎ, অনেক কথা বলার, যেটা গীতাতে বলছেন, বলছেন মম মায়া দূরত্বয়া, আমার মায়াকে কখনোই কেউ পার হতে পারবে না, কোনো মুনি ঋষি যোগী জ্ঞানী কেউ কোনোদিন আজ পর্যন্ত চ্যালেঞ্জ করতে পারেননি, পেরেছে? মুনি ঋষি যোগী জ্ঞানী কেউ আজ পর্যন্ত কোনো চ্যালেঞ্জ করতে পারেন নাই যে আমি মায়াকে জয় করে ফেলেছি, করেছেন? আজ পর্যন্ত করেনি, আজ পর্যন্ত কেউ পারেননি। মায়াকে জয় করেছি শব্দটাই বলা উচিত নয়, কেউ আজ পর্যন্ত এই চ্যালেঞ্জ করতে পারে না। শঙ্কর ভগবান যাকে কামজয়ী বলা হয়, কামজয়ী, তাকে সামনে রেখে ভগবান উদাহরণ দেখিয়েছেন, কামজয়ী ভগবান শঙ্কর, এর প্যারালাল আর কোনো দেবতা নেই, সমস্ত দেবতা তার চরণে প্রবর্তিত। শঙ্কর বৈষ্ণবানাম যথাসম্ভব, নিম্নগানাম যথা গঙ্গা, দেবানাম অচ্যুত যথা, বৈষ্ণবানাম যথাসম্ভব, পুরাণানাম তুই ইদম ভাগবতম, বৈষ্ণবানাম যথাসম্ভব। সেই শঙ্কর ভগবান যাকে কামজয়ী বলা হয়, হ্যাঁ, তথাপি তাকে ভগবান দেখিয়ে দিচ্ছেন কিরকম চাটনি, দেখো কি অবস্থা। তাকে আমার মায়ার প্রভাবটা কি দেখিয়ে দিলেন ভগবান, তাহলে আর কে চ্যালেঞ্জ করতে পারবে, পারবে না তো? জন্মায়া মোহিতম জগৎ, আর ভগবান শ্রীকৃষ্ণ পরিষ্কার গীতাতে জানিয়ে দিলেন, হ্যাঁ, আমার এই মায়াকে কেউ কোনোদিন জগত মায়া দূরত্বয়া, মামি মামে যে প্রপদ্যন্তে মায়া মেতাম তরন্তে, আমার চরণে যে শরণাগত হবে একমাত্র মায়া তাকে ছেড়ে দেবে। কনক কামিনী প্রতিষ্ঠা বাগিনী ছাড়িয়াছে যারে সেই তো, এখানে শব্দটা কিন্তু খেয়াল রাখতে হবে, কনক কামিনী প্রতিষ্ঠা বাগিনী ছাড়িয়াছে যারে সেই তো বৈষ্ণব, ছাড়িয়াছে যারে, যিনি ছেড়েছেন এই শব্দটা বলা নেই, কনক কামিনী প্রতিষ্ঠা বাগিনী যিনি ছেড়েছেন তিনি বৈষ্ণব, এটা নয়, এরম শব্দ বলা নেই, শব্দগুলো খেয়াল করতে হবে। পরিষ্কার এখানে বলা রয়েছে কনক কামিনী প্রতিষ্ঠা ভাগিনী ছাড়িয়াছে যারে, যাকে ছেড়ে দিয়েছে ভগবত কৃপায় গুরু কৃপায়, কনক কামিনী প্রতিষ্ঠা যাকে ছেড়ে দিয়েছে সেই বৈষ্ণব, এই শব্দগুলো খেয়াল করতে হবে। তার উপর আর কোনো জগতের কোনো মায়া কোনো প্রভাব বিস্তার করতে পারবে না, পারবে কি? তাহলে জয়াসন মোহিতম জগৎ, এই মায়ার দ্বারা মোহিত এই জগতের লোক সমস্ত মাইক জগতের বস্তুগুলোকে আশা করছে। শ্রীল বহুপাদ বলছেন, একটা স্নেহময়ী মা যেমন শিশুটাকে ছেড়ে কাজে যেতে পারছে না, তার রান্নাবাড়ি সব আছে আর ঘরে কেউ নেই, ওকে কি করলেন, লাস্টে চুষি চুষি কাঠি, চুষি কাঠিটা দিয়ে বললেন তুই এটা নিয়ে খেয়াল আমি আসি, ওই চুষিটা চুষছে, ওর ভেতর কিছু নাই। বহুপাদ বলছেন এ ভাষা, বলছে মায়াদেবী সবাইকে চুষি কাঠি দিয়ে ভুলিয়ে রেখেছে, বুঝে গেছে, যত দিন যাচ্ছে মায়াদেবীর প্রভাব তত বাড়ছে, আজ থেকে দশ বছর আগে আমি এরকম দেখিনি, একটা পাঁচ বছরের বাচ্চা একটা চার বছরের বাচ্চা এরম এরম করছে মোবাইল নিয়ে, আমি বাপের জন্মে দেখিনি, গেম খেলছে, কত বড় ছাগল, গেম খেলছে, কিসের গেম ওটা, বসে বসেই, ওরা নাকি অনেক পড়াশোনা শিখেছে, গেম খেলছে, অমূল্য সময়গুলোকে সব নাশ করছে, মায়াদেবীর কিরম প্রভাব দেখো, সব তোমার জীবনের অমূল্য সম্পত্তি, সময় মানেই যে সম্পত্তি, টাইম ইজ মানি ফরেন কান্ট্রিতে বলা হয়, বিদেশে বলা টাইম ইজ মানি, তা আমি তো সেই কথাটা বলতে পারবো না, বুঝছি সময় হচ্ছে অমূল্য সম্পত্তি, এটা বললে তো আপত্তি নেই, কেন সময়টার ইউটিলিটির ওপর আমার জীবনের উন্নতি বা অবনতি নির্ভর করছে, করছে কি না, হাউ বেস্ট পসিবল ওয়ে আই ক্যান ইউটিলাইজ মাই টাইম, কত সুন্দরভাবে আমি আমার জীবনটাকে আমার প্রত্যেকটা সময়কে আমি কাজে লাগাতে পারি, তাই তো? আজকে যদি আমার স্মৃতি থেকে ভগবানের চিন্তা চলে যায়, গুরু বৈষ্ণবের চিন্তা চলে যায়, তা আমার কী মূল্য আছে, এক পয়সা কোনো মূল্য আছে কি,
আর যে মূল্যটা আপনারা দিচ্ছে সেটাই বা কে দিল? এটা তো গুরুদেব, গুরুদেব তো দিয়েছেন। গুরুদেব দিয়েছে অখণ্ড স্মৃতি হোক, তোর তোর অখণ্ড স্মৃতি হোক, সবসময় যেন হৃদয়তে সব তত্ত্ব সিদ্ধান্ত চলে, বিচার চলে। তথায় বিভিন্ন বাইরের বিক্ষেপে মাঝে মাঝে ভুল হয়ে যায়। এখন এটি বিক্ষেপ চারিদিকে বিভিন্ন রকম। তাহলে সেক্ষেত্রে প্রশ্ন হল যে মায়াকে জয় করার কোনো রকম উপায় নেই, মায়াকে জয় করার উপায় একমাত্র বলছেন উপনিষদে ভাগবত বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্লোক আছেন সুন্দর, এবং গুরু উপাসনৈক ভক্ত্যা বিদ্যা কুঠারে ন স্থিতে ন ধীর বিবৃশ জীবা সয়ময়ম অপ্রমত্ত সংবৃশ্য আত্মনম অথ ত্যায্য অস্তম। এর ব্যাখ্যা তখন করা যেমন অল্প বলি, এবং এবং মানে এই প্রকারে তুমি গুরু গুরু সেবা করো, পরম গুরুদেব তার সেবা করো, করতে করতে দেবে যে দিব্য জ্ঞান তোমাকে সঞ্চারিত করবে। করলে তুমি কী করবে, জ্ঞান পাবে, সেই জ্ঞানের দ্বারা মায়াদেবী যে তোমাকে বন্ধনে রেখেছে শেকর বাকর। প্রত্যেকটা মানুষের জীবনে দে আর অল টাইটলি অ্যাটাচ টু দিস ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড, তারা খুব খুব দৃঢ়ভাবে এই জগতের সঙ্গে অ্যাটাচড হয়ে রয়েছে। একটা উদাহরণ দিলে বোঝা যাবে, একটা বটবৃক্ষ 2000 বছর আগে জন্মেছিল, কোথা থেকে জন্মেছিল, একটা ছোট্ট বীজ, তাই তো, পাখি খেয়ে বিষ্ঠা ফেলেছিল ওখান, সেটা 2000-3000 বছর পরে দেখা বিশাল ব্যাপার। নৈমিষ ক্ষেত্র, নৈমিষ আরণ্য, বৃন্দাবন, বিভিন্ন জায়গায় এলে হাওয়াত, আমি ইডেন গার্ডেন যেটা আছে ওটাও কিন্তু বট, এটা আমাদের এই এই এখানেও কিন্তু বসেছিল গরু ভগবান, ওটা কিন্তু এই বৃক্ষের মানে অমর, ইডেন গার্ডেন যেটা আছে। অবাক হয়ে যাবে, তার মূলটা কোথায় রে বাবা, এর অরিজিনাল মূলটা কোথায় কেউ খুঁজে পাচ্ছে না, চারিদিকে মনে হচ্ছে মূল। আমার বক্তব্য কেন এই কথাটা উত্থাপন করলাম, জড়জগতে পূর্ব সংস্কার অনুযায়ী যে মাতৃর গর্ভে তোমার জন্ম হয়েছে, পূর্বের তো বন্ধন ছিলই পূর্বজন্মে, পূর্বজন্মের যে কর্মের সংস্কার, সেই সংস্কার ফুলের গন্ধন মতো জীবাত্মার সঙ্গে বয়ে চলে। যেমন এখানে আমি বসে রয়েছি, কিন্তু অনেক দূরে একটা একটা বাগান আছে, সেখানটায় সুন্দর হাসনুহানা ফুলের গন্ধ আসছে। হ্যাঁ, কোথায় এত সুন্দর গন্ধ আসছে, বললো ওই ওই বাগানে হাসনুহানা ফুল ফুটেছে। তাহলে ফুলটার গন্ধটা কে আনলো, বায়ু নিয়ে এলো, বায়ু নিয়ে এলো। তো যখন পদ্ম ফোটে, সে পদ্মের মধ্যে যেন মকরন্দ হয়, অর্থাৎ যখন মধু হয়, তখন সেই পদ্ম সে কখনো এই মৌমাছিগণকে ডেকে আনে না, ডেকে আনে কি, কিন্তু এই পদ্ম ফুলের সৌগন্ধেতে সেই মৌমাছিগুলো বুঝতে পারে এখানে এবার মকরন্দ পাবো আমরা, এবার যাব। সমস্ত মৌমাছি এনে চারিদিকে বুঁক ঘুরতে থাকে, হাতে কেউ ডাকে না। কিন্তু ঠিক সেরকম জীবাত্মা যখন যে কর্মফল করলো এই জন্মে, তার জেহ ছাড়ার পর যে চিন্তা স্মৃতি যে ভাব নিয়ে সে শরীর ছেড়েছে, সেই ভাব অর্থাৎ সূক্ষ্ম দেহ কারণ দেহ, সেটা আত্মা যখন বেরিয়ে যাচ্ছে তখন তার সঙ্গে আস্তে আস্তে চলে যাবে, গিয়ে আবার অন্য জনিতে অন্য জন্মে প্রবেশ করবে। বোঝা গেল কি বললাম, জং জং বা ওপি শরণম ভাবম তেজিতন্তে কলেবরম ইত্যাদি পাঠ করবে। মুসলিম ভাইরা চিৎকার করে করে সব কোরআন পড়ছে, আপনাদের লজ্জা হওয়া দরকার, একটু গীতাও পড়েন না, বড় স্মার্ট হয়ে গেছে সব। এখানে সবচেয়ে বড় যে যদি কেউ স্মার্ট থাকে আমার সামনে আসুক, তার স্মার্টনেসটা আমি ঘুচিয়ে দেবো, এ তবে আমার গুরু কৃপা হয়েছে। এত মূর্খ লোকগুলো, একটু গীতার একটা পাতা উল্টে দেখবে না, এত অভিমানী, এত তাদের অভিমান হয়েছে, বলে আমরা যে জ্ঞান লাভ করি যথেষ্ট। আচ্ছা ঠিক আছে, থাক, মর্গে যাবি, মরে কি হবে, লাভ কি হবে, মরতে চাইছে তারা জোর করে, কি করে বাঁচানো যায়। তাহলে সেখানে বলা হলো যে ভাবটা নিয়ে সে দেহ ত্যাগ করবে সেটাকে বলে কারণ দেহ, কারণ দেহ সূক্ষ্ম দেহ, সেই সূক্ষ্ম দেহটাকে বলে কারণ দেহ। কারণ দেহ কেন নাম দেওয়া হয়েছে, ওটাই তোমার নেক্সট বার্থ,
দ্বিতীয় তোমার যে পরের জন্ম হবে সেটার জন্য এই কারণ দেহটা দায়ী। তোমার এটাকে বলে গ্রস বডি, মোটা দেহ, আর ভেতরে একটা কারণ দেহ রয়েছে, ভেতরে সূক্ষ্ম দেহ, ওটাকে দেখতে পায় না কেউ, সূক্ষ্ম দেহ যেটা তোমার জন্মের পর জন্ম তোমার সঙ্গে ঘুরছে। যতক্ষণ পর্যন্ত কোনো সাধক যিনি ভজন করছেন কৃষ্ণের, দেবীর ভজন করলে তো আর লিঙ্গদেহ ভঙ্গ হবে না, আজ পর্যন্ত হয়নি কোনো দেব দেবতার ভজন করে। ভক্তিবিনোদ ঠাকুরের জন্য বলছেন লিঙ্গদেহ ভঙ্গ হয় অনায়াসে, জয় জয় হরিনাম চিদানন্দ মিতা, এইটার এখানে লিখেছে এই লিঙ্গদেহ এটা যতক্ষণ র্যাপচার না করতে পারবে এটাকে ফাটিয়ে একবার চৌচিল করে উড়িয়ে দেবে, যেমন বোম মেরে উড়িয়ে দেয় সাধক যতক্ষণ পর্যন্ত এই কারণ দেহটাকে চুরমার করে উড়িয়ে দিতে এর নিশ্চিহ্ন হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত অপ্রাকৃত ভূমিকায় যেতে পারবে না, যতই ভজন করে তিলকমালা করুক অপ্রাকৃত ভূমিকায় যাওয়ার এইটাই হচ্ছে রাস্তা। তাহলে সেখানে এই কারণ দেহ আপনার আত্মার সঙ্গে গিয়ে পরের জন্মে আবার এই আত্মাটা শরীরে ঢুকে গেল, একটা রক্তমাংস বুধ হলো মায়ের পেটে, সেটা আস্তে আস্তে বড়ো হলো, আবার এইটার থেকে শিশুটা জন্মালো, তারপরে সেই জন্মে যে কর্ম করবে সেটা আবার পূর্বজন্মে যা করেছে এই জন্মে যা করলো তার এবার ডেবিট ক্রেডিট প্লাস মাইনাস হবে, বোঝা গেল? ব্যাংকে যেমন করে যত লোন নিয়েছেন তা যে টাকা পূর্বে এসব হিসাব হয় অ্যাকুমুলেটেড, এইবার প্লাস মাইনাস করে যেটা রেসিভিউ থাকবে সেটা আবার তোমার ওই জন্মের পর আরেকটা জন্মের জন্য যাবে। অনন্তকাল ধরে এই জীব সকল ঘুরে বেড়াচ্ছে আনন্দের সঙ্গে, দুঃখ পায় না। এই অনন্তকাল ধরে এই জীব সকল কত মূর্খ এই ব্রহ্মাণ্ড ভ্রমণ করে যাচ্ছে, মুক্তি বলে কোনো কিছু নেই, যার জন্য সরস্বতী চোখে জল নিয়ে আলোচনা করতেন, ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, গুরুকৃষ্ণ প্রসাদে ভক্তিলতা বীজ পায়, মালি হইয়া সে বীজ করে সেচন, এবার সেটা করবে শোভন কীর্তন জলে করে সেচন, উপজিয়ে পারে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, এসব আর বিরজা সব ভেদ করে ওপরে যাবে, কে বুঝবে এসব কথা? এই যে জগৎটা আছে এটা এটাকে বলে যেখানে চটকদারি এত এনজয়মেন্ট রয়েছে এটাকে বলে দেবীধাম, এখানে ইলিউশন চারিদিকে মায়া, এটাকে দেবীধাম বলা হয়। দেবী মহেশ ধাম তেসু তেসু তে তে প্রভাব নিচয়া বিহিতাশ্র যেন, তাই তো গোবিন্দ মাদি পুরুষম তমাম ভাজা, এই এখানে এটাকে বলা হয়েছে ভূলোক, এটাকে দেবী লোক বলা হয় মায়ার লোক, ভূর ভবা স্বর মহ যন তপ সত্য সত্যলোক পর্যন্ত, সত্যলোক পর্যন্ত গিয়েও কোনো শান্তি নেই, কেন সত্যলোকটা এই জগতের মধ্যে আছে, হতে পারে একটা একটা হায়ার একটা ডেজিগনেশন, একটা বিরাট পদবী ব্রহ্মলোক লাভ, হ্যাঁ ব্রহ্মার লোক লাভ করেছে, সেখানে গিয়েও কিন্তু জীবের শান্তি নেই, সেখানে গিয়েও তাকে এবার ভজন আমাদের গোপকুমার সনাতন গোসাই লিখেছে গোপকুমার কীভাবে প্রত্যেকটা লোককে আস্তে আস্তে যাচ্ছে, গিয়ে প্রত্যেকটা লোকে ভাল লাগছে না, আবার পরের লোকে যাচ্ছে, পরের লোক লাস্টে ব্রহ্ম, সেখানেও ভাল লাগছে না ব্রহ্মলোক, এই ব্রহ্মলোককে ভেদ করে তারপরে বিরজা পড়বে, বিরজা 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 মানে বিরজা মানে বিরজা মানে বিগত রজা, এই কথাটা মানে বুঝলাম না, বিগত রাজ্যে মানে হলো তোমার যত ময়লা আছে সেখানে ধুয়ে দেবে, বীরজা যত রজ অর্থাৎ তোমার ময়লা ধুলিকণা আছে অর্থাৎ তোমার সংস্কারের যেসব নোংরা বিষয়গুলো রয়েছে সেটাকে স্নান করানো হবে তোমাকে, বীরজাতে স্নান করার পর বীরজা একটা বিশাল ব্যাপার, এ মানে পাগল হয়ে যাবে লোকে, এই বীরজা পার করার পর লোকে ব্রহ্মজ্যোতি দেখতে পাবে, বোঝা গেল? বিরজা পার করে দেবে, বিরজা মানে ওখানে জীবাত্মাকে ধৌত আত্মা পুরুষ হ কৃষ্ণপাদ মূলম নমুঞ্চতি, আছে না অপূর্ব কথা, ধৌত আত্মা পুরুষ হ, এখানেও কিন্তু এই ভাগবত বলছেন যার আত্মাটা ধোয়া হয়ে গেছে, চৈতন্য মহাপ্রভু এটা জানিয়েছেন কীভাবে ধোয়া যায়,
কাপড় চোপড় তো ধোয়া যায় লন্ডিতে, লন্ডিতে পাতালে ধোয়া যায়, এইটা ধোয়ার পদ্ধতি আলাদা। চৈতন্য মহাপ্রু বলেছেন আমি এটা পরে আলোচনা করব, মোটামুটি এইটি বলা যাবে চেত দর্পণ মার্জন, একটা লাইন আমি শেষ করলাম, আর কোনো কথা নয়। তাহলে বীরজাতে চান করাবার পর বীরজা হলে ময়লা চলে গেল, এবার ব্রহ্মজ্যোতি বিশাল ইম্পার্সোনাল ব্রহ্ম এফালজেন্স, এই ব্রহ্মজ্যোতিটাকে ভেদ করে যেতে হবে। ভেদ করে এই ব্রহ্মজ্যোতিটা কোথা থেকে আসছে বলে কৃষ্ণের অঙ্গকান্তি, কৃষ্ণের শরীরে অপ্রাকৃত জ্যোতি, এটা দিয়ে এই ব্রহ্মজ্যোতি। এই ব্রহ্মজ্যোতিটাকে ভেদ করে গেলে তারপর সদাশিব লোক বৈকুণ্ঠ জগতের অন্তর্গত, যেহেতু মহাবিষ্ণু জগৎকাত্যা মায়ায়া য সৃজতি অধহ তস্যাবতার এব অয়ম অদ্বৈত আচার্য ঈশ্বর অদ্বৈত সদাশিব। সেই বৈকুণ্ঠ জগতের এবার আরও ওপরে তাকাবে, সেখানে বিভিন্ন বিন্যাস আছে, যত দেবতা আছে অবতার আছে, ভগবান বিষ্ণু অবতার সমস্ত তাদের তাদের সব বৈকুণ্ঠ বিভু বস্তু সব, তার উপরে যদি যেতে চাও তদুপরি গোলক বৃন্দাবন, বৈকুণ্ঠে গিয়েও শান্তি নেই, গোপকুমারের অবধপুরী সেখানেও গেলেন আনন্দ লাগছে না, আরও হায়ার অ্যাসোসিয়েশন সে চাইছে, আরও উপরে গেলেন, গোপকুমারের অদ্ভুত কথা বলা আছে। শেষে বৃন্দাবনে প্রবিষ্ট, অনেক কথা, এসব কথা এখানে আলোচনা নয়। তাহলে এবার আমাদের প্রমাণ করতে হবে যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। কালকে আলোচনা প্রসঙ্গে বলা হয়েছিল কেউ এই জগতের কোনো সাহিত্যিক দার্শনিক কোনো কোনো ব্যক্তি মায়া ছাড়া কৃষ্ণকে কল্পনা করছে না, বোঝা গেল, অর্থাৎ কৃষ্ণের চরিত্র লিখছেন বঙ্কিমবাবু, সেটাও মায়াকে জড়িয়ে, বিমুক্ত মায়া হয়ে চরিত্রগুলো লেখেননি, হয় না, তার কোনো দোষ নেই, হতেই পারে না, সেই মহাপুরুষ, সেই মহাপুরুষ সাধুগুরু বৈষ্ণবের আশ্রয় না দিলে হয় না, তার কোনো দোষ নাই। যে যেখানে দার্শনিক, যেখানে যত সাহিত্যিক, যত কৃষ্ণের চিত্রপটকে অঙ্কিত করাচ্ছে, দে অল ডার্টি কুৎসিত ঘৃণ্য, আপনারা কৃষ্ণকে ওরকম ধরনের কোনো মায়াকল্পিত কোনো বস্তু ভাববেন না, যদি ভাবেন অনন্তকালে আপনাদের কোনো নিস্তার হবে না। প্রথম কথা হলো মায়াদেবী সবাইকে তিতাব জ্বালার মধ্যে ট্রিটমেন্ট করছে, করে তো, আমি সে পরশুদিনও আলোচনা করছিলাম কেন মানুষ দোষ করলে পরে ক্রিমিনালগুলোকে জেলে নিয়ে যাওয়া হয়, মানে পরিষ্কার কথা, জেলে সংস্কৃত ভাষা হলো শোধনাগার, শোধনাগার, শোধনা মানে জীবাত্মার শোধনাগার, মানে যারা অন্যায় করে, আরে শোধনাগার মানে কি, কী শোধন করবে, একটা মানুষ অন্যায় করলো তাকে জেলে নিয়ে মার্ডার করলো সব করলো, সে আবার হুমকি দিয়ে যাচ্ছে, ওকে তো মেরেছি আমি, বেরোই আবার তোকেও মারব, এই বলে যাচ্ছি আমি, বলে জেলে যাচ্ছে। আমার কথা হলো আজ পর্যন্ত যত আইন আবির্ভাব হয়েছে আপনাদের এই নৈতিক জগতে, সমস্ত আইন যত বড় লয়ার আছেন আইনের যত, তারা কি কোনো গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন সেই সমস্ত আইনের দ্বারা কোনো ব্যক্তির চিত্রকে, কোনো ক্রিমিনালের চিত্রকে সংশোধন করতে পেরেছেন, পারবে কি, কে পারবে বলো? আমি আপনাদের সামনে একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, যার নিজেরই মায়াজয় হয়নি সে অপরকে মায়াজয় কী করে করাবে, বোঝা গেল না কথাটা? বিশ্ব শান্তি সংস্থা সংস্থাপিত হয়েছে, কবে হয়েছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হয়েছে, কবে হয়েছে, এগুলো জিকে জেনারেল নলেজে আসে, পরীক্ষা অবজেক্টিভ টাইপ কোয়েশ্চেন আসে তো, আসে না, বলছে বিশ্ব শান্তি সংস্থা কবে স্থাপিত হয়েছে, তার প্রথম প্রেসিডেন্ট কে ছিল, তারপর বলছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কবে স্থাপিত হয়েছে, তার কার্যকলাপ কি। আমার কোশ্চেন হলো মহারাজ একটা কথা, আমি কোনো সমালোচনা, সত্যটাকে এক্সপোজ করতে গেলে নেগেটিভ পয়েন্টটা বলতেই হবে, যদি রাতটাকে না দেখায় তার দিনটাকে দেখে আপনার কিছু হবে না, দিন আবার কি, চিরকাল যদি দিন থাকে রাত আবার কি, রাত আছে বলেই দিনের মহিমা আছে,
যিনি সেই বিশ্ব শান্তি সংস্থার প্রেসিডেন্ট হয়েছেন, তার নিজের ব্যক্তিগত লাইফটাকে দেখুন তো। তার নিজের বউটা নিজের কথা শোনে না, ওয়াইফ, মেয়েটা অন্য পুরুষের সঙ্গে চলে যায়, সেই যাচ্ছে বিশ্বের শান্তি করতে। আর তুমি ঘরে তোমার তোমার নিজের শান্তিটা আগে করো, ফার্স্ট অফ অল ইট ইজ ইয়োর ডিউটি। তোমার নিজের শান্তি এসছে কি তোমার হৃদয়ে? তোমার ঘরের শান্তিটা আগে করো, তারপর তুমি সমাজের শান্তি করো, তার বিশ্বের শান্তি পরে করো। এগুলো সব পোকার মতো কথা। আজ পর্যন্ত বিশ্বের শান্তি আসেনি, তাই জন্য তো আপনারা জ্বলছেন, কাঠকয়লার মতো জ্বলছেন। বিশ্ব শান্তি সংস্থা তো হলো, কিন্তু আপনারা জ্বলছেন কেন? কেন জ্বলার কারণটা কি? সবাইকে শান্তি দিয়ে দিক বলে হয় না, অ্যাবজার্ড। আবার যে বিশ্ব যে বিশ্ব যে স্বাস্থ্য দিবস পালন করেন আপনার সব ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, সেখানে যে প্রেসিডেন্ট রয়েছে তার দেখুন হাজারটা রোগ, সুগার, ডায়াবেটিস, সব বিভিন্ন রকম রোগ রয়েছে, সে আবার বসে রয়েছে মালা পরে। আর নিজের রোগটাই সে যাচ্ছে না, সেই যাচ্ছে বিশ্বের স্বাস্থ্য। আর নিজের স্বাস্থ্যটা ঠিক করো, নিজের স্বাস্থ্যটা আগে ঠিক করো, তারপর অপরের স্বাস্থ্য ঠিক করো। অর্থাৎ এগুলো সব অ্যাবজার্ড কথা। বিশ্বে কোনোদিন শান্তি আসবে না, বিশ্বে কোনোদিন স্বাস্থ্য উন্নতি হবে না। কেন? কেন সরকার মায়াতে পড়ে রয়েছে, সরকার নিজেই মায়া। সরকার একা দেবে বলবে মদের লাইসেন্স দেবে, আবার মাংস কাটার দোকানের লাইসেন্স দিয়ে দিল, তারপর বলবে ফ্যামিলি প্ল্যানিং। আমি বলি কি কত মূর্খ, মাংস কাটার দোকান লাইন দিয়ে পারমিশন দিয়ে যাচ্ছে যাও, আবার মদের দোকানের লাইসেন্স, আবার বলছে মদ খাবেন না, এবার কেমন কপটতা। একে যে একাধারে বলছে সিগারেট স্মোকিং ইজ ইঞ্জুরিয়াস ফর হেলথ, তুমি এই ক্যাপশনটা দিতেই হবে, আবার লোকে বেশি করে খাবে, আবার সরকার ট্যাক্স পাবে, বুজরুকি। অত হয় না, সব এগুলোর পেছনে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, বেসলেস। একাধারে তুমি ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা বলছো, একাধারে তুমি মদ, একটা লোককে বেশি করে মদ আর মাংস খাই দিলাম, বললাম শান্তি হয়ে বস। আরে কী করে হয়? পেট ভরে থাকে, মদ আর মাংস খাই দিলাম, দিয়ে বললাম তুই শান্তি হয়ে বস এক জায়গায়, এটা হয়? সেই জিনিসগুলোই খেয়ে যে উত্তেজক, সে তো পাগলামো করবে, তাকে শান্তি করা যাবে? বসানো যাবে এক জায়গায়? এ ছেড়ে দে বলবে, উল্টে তোমাকেই মারবে। এটা পাগলামো কথা, সব বেকার কথা, এর কোনো যুক্তি নেই, বেসলেস কথা। তাহলে প্রথম কথা হলো, কোনো আইনের দ্বারা কোনো কিছুর দ্বারা কাউকে মায়াদেবীর কারাগার থেকে বার করা যাবে না, মানে ক্রিমিনাল কে সংশোধন করে, তার মানেই তো তাই। কোনো আইনের আজ পর্যন্ত কোনো আইন আজ পর্যন্ত আবিষ্কার হয়নি যে আইনের অ্যাপ্লিকেশন করলে সেই জীবাত্মাগুলোকে শোধন করবে, অর্থাৎ তার হৃদয়টা নির্মল হবে, হয়ে সে বলবে আমি আর কোনোদিন ক্রিমিনাল। আমি যে এত একটা শোধা পদ্ধতি রয়েছে, কেউ বলছে নেবো না, আমি চৈতন্য মহাপ্রভুর নীতিগুলো মানো, ইনস্ট্যান্ট এখনই পৃথিবীতে শান্তি চলে আসবে, সত্যযুগ চলে আসবে। কেউ মানবে কি আমার কথা? মানবে? মানবে না। আমি জানি এরা মায়া রয়েছে, এক্ষুনি পৃথিবীতে শান্তি চলে। যদি পৃথিবীর প্রত্যেকটা জীবাত্মা চৈতন্য মহাপ্রভুর কথা বোঝে, যেখানে তোমরা যাকে স্বামীজি বলো এত হইচই করো, তিনি পর্যন্ত তার শেষ জীবনের লেটার ম্যাড্রাস লাইব্রেরি থেকে পাওয়া গেছে, বা চৈতন্য মহাপ্রভু যে প্রেম ধর্ম দ্যাট ইজ দ্য ফাইনাল, তিনিই বলে গেছে। আমি তো ওই বাস্তব সমাধান কিসে একটা বই, আমিষ নিরামিষের উপর বিজ্ঞান ভিত্তিক চর্চা, পৃথিবীর যত সায়েন্টিস্ট এবং দার্শনিক তাদের সব কথাগুলোর মধ্যে ছিল আমিষ এবং নিরামিষ। যদি এটা আমার উদ্দেশ্য ছিল না, আলটিমেটলি ভক্তি কাকে বলে এটিই বলা উদ্দেশ্য ছিল, অনেক আগে বেরিয়েছিল, 10 বছর না 12 বছর আগে। তাহলে মায়ার কারাগার থেকে বার করা, অর্থাৎ তাকে সংশোধন করা, তাকে পিউরিফাই করা, তাকে নিষ্পাপ করা, কোনো আইনের সাধ্য নেই, আছে কি? জগতের কোনো আইনের সাধ্য নেই তাকে সংশোধন করতে পারে। সংশোধনের একটাই রাস্তা, মায়াদেবীর কারাগার থেকে বেরোবার একটাই রাস্তা, এটা হচ্ছে তাকে বিশুদ্ধ সাধুর সঙ্গ করিয়ে দাও। লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়, কথাটা বিশ্বাস হলো না? কত প্রমাণ আছে হাজার হাজার শাস্ত্রে, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি, সর্বসিদ্ধি মানে ভগবত চরণ লাভ করে যাবে। এবার দ্বিতীয় কথা হলো,
जहां कृष्ण तहां नहीं मायार अधिकार, जेखने कृष्ण आछेन सेखने माया थाकते पारे ना, पारे कि किन्तु आमि आगे ही बोल्लाम जत दार्शनिक जत लेखक आछेन जत साहित्यिक आछे तादेर समस्त लेखागुलोर मध्ये माया के पायल दिए माया के भेजाल दिए तारा कृष्णेर कथा लिखेछेन। माया छाड़ा ता माइक जगतेर तारा समस्त माइक जगतेर विषयगुलो तादेर मध्ये रयेछे तार द्वारा कृष्णेर चरित्रके एक्सपोज करेछेन। केउ बोलछेन कृष्ण चरित्रहीन, अरे किरकम मा म एर कि मानुष नाकि, তারা বুঝবার চেষ্টা করছে না, তারা বুঝবার চেষ্টা করছে না কৃষ্ণ কি ব্যক্তিত্ব। এ দুঃখ রাখবার মতো জায়গা নেই, এত বড় সত্য কথাটাকে এই লোকগুলোর কাছে বোঝানো যাচ্ছে না, তাদের এতই অবস্থা খারাপ। পরম একটা সত্যবতী অ্যাবসলিউট ট্রুথ এটা কেউ বুঝতে চাইছে না, এটা মায়াদেবীর প্রসাদ ছাড়া আর কি, এটাও মায়াদেবীর প্রসাদ। এই যে হাত পেতে নেন প্রসাদ দিন, মায়াদেবীর প্রসাদ এগুলো, মায়াদেবী বুঝতে দিচ্ছে না। যারা হরিভূমি ব্যক্তি তাদেরকে মায়াদেবী ট্রিটমেন্ট করছেন, কিভাবে তাদের ট্রিটমেন্ট করে নিয়ে যাবেন, এই জগতেই তাদেরকে ফেলে রাখবেন, এই জগৎ থেকে বেরোতে দেবেন। কিন্তু যে ব্যক্তি হরিভজন করবেই করবে, যিনি চরম রূপী গুরু হিসেবে কৃপা পেয়েছেন, মায়াদেবী বলবে এবার তোকে ছেড়ে দেবো আমি। মায়াদেবী তাকে ছেড়ে দেয়, মায়াদেবী কী করেন তাকে ছেড়ে দেয়। আমি যে উদাহরণটা দিচ্ছিলাম, এই জগতের যত ব্যক্তি সেই 2000-5000 বছরের যে বটগাছ তার যে শেকড় বাকড়গুলো কোথায় গেছে বলতে পারেন? একটা 2000-5000 বছরের বটগাছ কোথায় চলে গেছে শেকড়? সেরকম এই যত বদ্ধজীব আছে তাদের যে আকর্ষণ বিকর্ষণ, তাদের যে আছে এই যে আশা আকাঙ্ক্ষার যে শেকড় বাকড়, তার যে আশা আকাঙ্ক্ষার যে শেকড় বাকড়গুলো যে কোথায় ডিপ রুটেড, এটা কোথায় চলে গেছে শেকড় বাকড়গুলো, ওদেরকে কোনো মতে তোলা যাবে না। ওদেরকে শেকড় বাকড় থেকে শেকড় বাকড় এতই তলায় চলে গেছে সে গাছটাকে তোলা যাচ্ছে না। এই জন্য তো আমি সূক্ষ্ম বললাম এবং গুরু প্রসনৈক ভক্তা হ্যাঁ বিদ্যা কুঠারে ন শীতে ন ধীর বিবৃশ্য জীবাশয়ময়ম, জীবাশয়ম জীবের আশয় আশা আকাঙ্ক্ষার যে যে রুট যে শেকড় বাকড় তলায় চলে গেছে সেই গুরু সেবা করো, মূর্খের মতো জগতের যে কোনো জায়গায় যেও না, কোনো লাভ পাবে না, যাকে থেকে গুরু হিসেবে গ্রহণ করলে পাবে না, কিচ্ছু লাভ হবে না। যিনি নিজেই মাইক জগতে রয়েছেন, মাইক জগ হাবুডুবু খাচ্ছেন, তিনি তোমাকে ভগবানের সন্ধান কি করে দিতে পারে? তাহলে তার দ্বারা কি জ্ঞান কুঠার গুরুদেব যে জ্ঞান দিলেন, তেরা এই শেকড় বাকড়গুলোকে কাটো, গুরুদেব যে জ্ঞান দিলেন তা তারা শেকড় বাকড় কেটে উড়িয়ে দাও, উড়িয়ে দিয়ে একেবারে সেখান থেকে তাই গাছটা এবার শেকড় বাকড় সব চলে গেল, যা উপড়ে ফেলা, এটাকে বাংলায় বলে উপড়ে ফেলা, ইরেডিকেট, মূল সময় উৎপাটন করো, মূল থেকে গেলে আবার পরে বেরোতে পারে, আবার ওর মধ্যে গেলে ব্রাঞ্চিং হতে পারে, ওরে রেগো না, সেখান থেকে মূল উৎপাদন করে ফেলে ফেল, তাহলে তুমি বেঁচে গেলে। তারপর সেইখানে কি হলো, মায়াকে জয় করে ফেললে। বাস্তবিক পক্ষে প্রভুপাদ ভক্তিবৃন্দ একই কথা বলছে, আপনারা কেউ মনে করবেন না মায়া জগতে থাকাকালীন অবস্থা মায়াপৃষ্ঠ থাকাকালীন অবস্থায় হরিভজন হয়ে থাকে। কে বলেছে আপনাদের, আপনাদের কে কথাটা বলল এই জগতে থাকাকালীন অবস্থায় মায়াপৃষ্ঠ অবস্থায় হরিভজন হয়, কোন ব্যক্তি বলেছে, কে তার নামটা কি? অর্থাৎ একটা কথা হলো মায়ের জগতে থাকাকালীন অবস্থায় মায়ার দ্বারা স্পৃষ্ট থাকাকালীন অবস্থায়, অর্থাৎ এক কথায় সম্বন্ধ জ্ঞান ছাড়া কখনোই হরিভজন শুরুই হয় না, যতই আমি তিলক মালা করি আর যতই আমি ভাষণ দিই, ভাষণ দিতে পারি, হোয়াট ইট কনসার্ন টু ইউ, আমার ভাষণ দিতে পারি, আমার যদি রিয়েলাইজেশন না থাকে তাহলে এই ভাষণে কী দাম আছে, আছে কিছু, কোনো মূল্য নাই, তাহলে বক্তব্যটা কী দাঁড়ালো, কী বললাম? বাস্তবিক পক্ষে সম্বন্ধ জ্ঞানের পরিস্ফুটন হওয়ার পরেই, অর্থাৎ কৃষ্ণকে সম্বন্ধ জ্ঞান কাকে বলে এগুলো একটু বলে দিই সামান্য, পরে আলোচনা হবে। ভগবানকে
আমি কে, আমার সঙ্গে ভগবানের কী সম্বন্ধ, এই যে জড়জগতে পড়ে গেলাম এটাই বা কী, ভগবানের মায়া বলে একটা জিনিস শুনেছি সেটাই বা কী, তার সঙ্গে জীবের কী সম্বন্ধ, সব ইন্টার রিলেশন। এই সমস্ত ইন্টার রিলেশনগুলো যখন আপনি ডিসকভার অনুভব করতে পারবেন, তারপর আপনার হরিভজন শুরু হবে। যদি এত বড় কথা হরিভজন পরে, হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের ঠকাতে বসিনি, চিট করতে বসি নাই, আমি কোনো আশা নিয়ে বসে নাই। হাজার হাজার লোক সম্মুখে বসে থাকে, কখনো দুটো লোক বসে থাকে, একই কথা, আমার কিছু বিকার নাই, কিন্তু ডিস্টারবেন্স হলে ভুলে যাই। অনেক ধ্যানের সঙ্গে এই কথাগুলো বলতে হয়, ধ্যান বিক্ষেপ হয়। যতক্ষণ পর্যন্ত সম্বন্ধ জ্ঞানের পরিস্ফুটন না হবে, সেন্স অফ রিলেশনশিপ, এটা ব্যাপক জিনিস, সম্বন্ধ জ্ঞান একটা ব্যাপক জিনিস, ততক্ষণ পর্যন্ত হরিভজন হওয়া সম্ভব নয়। আমি একটা জড়জগতের উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। একটি কন্যার বিবাহ হবে, একটি কন্যার বিবাহ হবে, সেই কন্যাটার বিবাহ দিন এলো, বিবাহের দিন, বিবাহ হলো, সম্বন্ধ জ্ঞান হলো। আমার নিজের দেখা মাধবী বলে একটা কন্যা, আমার এই নদিয়াতে যশরা অর্থাৎ জগন্নাথ মন্দিরে হরিকথা চলতো সেই সময়, কন্যাটা আমার কাছে, সবাই আসে, দণ্ডবোধ করে, কথা জিজ্ঞাসা করে। আমি বললাম, মা তুমি বিবাহ করো। তখন কিছুক্ষণ মৌন থেকে বললেন, মহারাজ বিবাহের মজা আমি পেয়ে নিয়েছি, আর করবো না। কেন? বললাম, বিবাহ করেছিলাম, দু মাসের মধ্যে স্বামী অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, যখন সবাই বলল বিয়ে করতে, আমি আর যখন বৈষ্ণব সঙ্গ পেয়ে গেছে, আমি বললাম আর তো দরকার নেই, জেনে গেছিগুলো মায়া। তাহলে তখন সে বৈষ্ণব সঙ্গ করেছিল বলে তার দুঃখটা অত হলো না, কিন্তু বিবাহের যদি পরের দিনও মারা যায় তার মেয়েটার অবস্থা কী হবে? আবার এও দেখে গেছে বিবাহ হবে, এখনও বিবাহ হয়নি, বিবাহের পাকা কথা হয়ে গেছে, ছেলেটা মারা গেল, তখন তার কিন্তু অত বিক্ষেপ হবে না, হবে কি? কারণ তাকে দেখেনি, তার সঙ্গে আত্মনিবেদনে সম্বন্ধ হয়নি। তাহলে এই সাধারণ কথা, কোনো কন্যা যখন অগ্নি সাক্ষী করে কোনো বিবাহ করেন, বিবাহের পরে স্বামীর কাছে আত্মনিবেদন বলে একটা কথা আছে, যদিদম হৃদয়ম তব তদিদম হৃদয়ম মম, এগুলো বলতে হয়, বেদের বেদের মন্ত্র, নাহলে বিবাহ হয় না। এটাকে আত্মনিবেদন বলে। আত্মনিবেদনের পরে স্বামীটা আমার এই বুদ্ধি জাগার পর, তারপর সে সংশ্রী সংস্কৃতি সংসার শুরু হয়, হয় কি না? জীবের স্বরূপে তো কোনো সংসার নাই, এই মাসে সংসার পত্তন করলো, পত্তন বোঝেন, সংসার পত্তন করলো, সংসার ছিল না। এইবার তার ছেলে জন্মাল, ছেলেটার প্রতি কত যত্ন, হ্যাঁ বাছা তুই খেয়ে যায় স্কুলে অমুক, তো কত কি, কই অপরের একটা ছেলেকে তো বলে না, পাশের বাড়ির ছেলেটা খেতে পায় না, তার প্রতি মায়ের কোনো ওর খেতে পায় না, তা আমার ছেলেটা খাক, এটা কী তাহলে? স্কুলে গেছে একটা গরিব ছেলে, টিফিন খেতে পাচ্ছে, কিছুই টিফিন আনার নেই তার, কিছু গরিব লোক, ওই মাটা ওকে টিফিন খাওয়াচ্ছে নানারকম, কিন্তু পাশের বাচ্চাটাকে তো দিচ্ছে না, দিচ্ছে কি? কারণ এই বাচ্চাটার সঙ্গে মায়াদেবী তার সম্বন্ধ করে দিয়েছে, ওই বাচ্চাটার সঙ্গে হয়নি। কিন্তু সে যদি মাতৃত্ববোধের চরম অবস্থায় ওঠে, আমি বিশ্বজননী, তখন কিন্তু শেয়ার করতে পারবে, পারবে কি? পারবে? আমি বিশ্বজননী, সবাই আমার সন্তান, এটা যদি অনুভব হয় তার পারবে কি? তখন সবাই আমার কাছে সমান, কিন্তু সেটা পারে না, এটা মায়াদেবীর প্রসাদ, সুন্দর থালাতে করে সাজিয়ে মায়াদেবী বিভিন্ন প্রসাদ আপনাদের দিয়েছেন, আপনারা খেতে থাকুন যত পারেন বেশি করে। তাহলে এই মায়াদেবীর সম্বন্ধ জ্ঞান ওর সঙ্গে জানি, এটা আমার স্বামী, এটা আমার ছেলে, এটা আমার বাড়ি, এই সম্বন্ধ কে দিল, কে দিল? মায়াদেবী দিল তো, মায়াদেবী করিয়ে দিল। তো এই সম্বন্ধটার জন্য যখন তোমার সংসারটা শুরু হলো, তাহলে অপ্রাকৃতিক জগতে ভগবানের যে বিষয় ভজন করার জন্য তোমার সম্বন্ধ জ্ঞান লাগবে না, যখন জড়জগতের সংসার করার জন্য তোমার সম্বন্ধ জ্ঞানের দরকার হয়েছে, সম্বন্ধ জ্ঞান ছাড়া তোমার তো হয় না। আত্মনিবেদন ছাড়া কেউ স্বামীর সেবা করতে পেরেছে আমাকে দেখাতে পারেন? ওই নাটক করবে, স্বামীকে ফাঁকি দিয়ে অন্য একটা জায়গায় যাবে, যাবে তো? চৈতন্য চৈতন্য উদাহরণ দিয়েছে, যথা কি বলেছেন, পরব্যাসনী নারী ব্যাগরা অপি গৃহকর্মসু তদৈব আস্বাদয়তি
अंतर नवसंगन रसायन जदियो जदियो देखा गया पर व्यासन नारी चरित्र भलो न सामने स्वामी सामने विशाल सेवा देखा एम सुंदर सेवा से बाबा एत गिन्नी खूब सुंदर क्योंकि फाँकि दिए अन्न काज कर महाप्रभु उदाहरण दीचे काउ किछु करान काउ चित्तवृत्तिटाके जदि आमि किनते ना पारि आमार गुरुदेव जदि आमार चित्तवृत्तिटाके ना किनते पारे तिनि आमाके कि करे दिव्य ज्ञान दान करबेन आर आमि जदि आत्मनिबेदन नाइ करलाम गुरुदेवेर ज्ञानटा आमार मध्ये कि करे आसबे आसबे कि गुरुदेवेर अप्राकृतिके अप्राकृत ज्ञान आमार मध्ये आमि पैसा दिए किने नेब ना आमि कि किछु पेमेंट दिए गुरुदेवेर ज्ञान निये नेब আর আমি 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 কেমিস্ট্রি শিখেছিলাম আমি ম্যাথমেটিক্স শিখেছিলাম পেমেন্ট দিয়ে শিখেছিলাম আরে মূর্খ ওই সব জ্ঞানগুলো পেমেন্ট দিয়ে শেখা যায় কিন্তু যে জ্ঞানের কথা আমি বলছি সেটা পেমেন্ট দিয়ে শেখা যায় না এর জন্য পেমেন্ট অনেক গভীর তাই তো যাজ্ঞবল্ক তার নিজের দুটো ছেলেকে ব্রহ্মজ্ঞান লাভ করার জন্য পাঠিয়েছে একটা জায়গায় বিরাট একজন সাধুর কাছে ব্রহ্মজ্ঞান লাভ করে আয় গুরু গিয়ে থেকে ব্রহ্মজ্ঞান লাভ করে এসছেন আসার পর যাজ্ঞবল্ক বসে রয়েছেন বাবাকে দণ্ডবোধ করছেন যাজ্ঞবল্ক বলছেন বাবা তোমরা যে ব্রহ্মজ্ঞান লাভ করে এলে তো ব্রহ্মজ্ঞান কিরম লাভ করলে প্রথমে বড় ছেলেকে বলছে তুমি বলো তো ব্রহ্মজ্ঞানে কী অনুভব হয়েছে তোমার ব্রহ্মবস্তু কী বস্তু সেই ছেলেটা বড় বড় উদাহরণ দিচ্ছে এই সেই উদাহরণ দিচ্ছে নানারকম উদাহরণ দিচ্ছে যাজ্ঞবল্ক রেগে গিয়ে বলে চোপ যাও সরে যাও এরি বকলো কেন বললাম যাজ্ঞবল্ক পরিষ্কার বুঝতে পারলো ব্রহ্মবস্তু বোঝেইনি বড় ছেলেটাকে তাড়িয়ে দিল সর তুমি বলো তো বাবা ছোট ছেলেটাকে বোঝে তুমি ব্রহ্মবস্তু কী বস্তু বলো তো তুমি আমার কাছে বুঝে দাও কী কী ব্রহ্মবস্তু তুমি কী বুঝেছো ছোটো ছেলেটা খালি বাবার পায়ের দিকে তাকাচ্ছে আর খালি বড় বড় চোখ করছে আবার মাথাটা নিচু করছে বড় বড় চোখ করছে আশ্চর্য হওয়ার মতো আবার মাথাটাকে নিচু করে বাবার চরণে দিকে বাবা সন্তুষ্ট হয়ে বললেন বাবা তুমি ব্রহ্মবস্তু বুঝেছো তুমি ব্রহ্মবস্তু বুঝেছো তাই জন্য তুমি বলতে পারছো না তোমার বলার কোনো ভাষা নেই ব্রহ্মবস্তু এমন একটা বস্তু যেটাকে ভাষার দ্বারা ব্যক্ত করা সম্ভব নয় তুমি ব্রহ্মবস্তু বুঝেছো উপলব্ধি করেছো তাই তুমি তোমার বলতে ইচ্ছে হচ্ছে কিন্তু বলতে গিয়ে কেন ওটা লাগছে কী বলবো কীভাবে বোঝাবো ব্রহ্ম কী বস্তু আমি কীভাবে বোঝাবো ব্রহ্ম তো ব্যাপক বস্তু অনন্ত অনন্তকে আমি কি করে বোঝাব চুপ করে তাহলে একটা উদাহরণের মাধ্যমে বুঝতে পারলেন এবার কৃষ্ণের সম্বন্ধে আপনারা যত জ্ঞান আপনারা এখনো পর্যন্ত জড় সাহিত্যিক দার্শনিক কাছে লিখেছেন সেগুলো সমস্ত জ্বালিয়ে দিন আগুনে ওগুলো কোনোটাই পড়বেন না সেগুলো সব অসৎ চৈতন্য মহাপ্রভুকে নিয়ে ইউনিভার্সিটি স্কলার যে তাকে স্কলারশিপ দিল তার আমরা অবস্থা কাহিল করে দিয়েছিলাম যে স্কলারশিপ দিয়েছে ওই ব্যক্তিকে সেই চৈতন্যবাবু সম্ভবে যা খুশি লিখতে আরম্ভ করল চৈতন্যবাবু লাভ ম্যারেজ করেছে গঙ্গার তীরে কত বড় পশু সেই ইউনিভার্সিটি স্কলারশিপ পেল এই তো অবস্থা তারপর গ্রন্থের মাধ্যমে জবাব দেওয়া হয়েছে কিন্তু দিলে কি এদের নির্লজ্জ এদের লজ্জা বলে তো কিছু নাই নিজের মা বাবা কি মানে না এই তো আমাদের সংসার কে মা বাবা যারা মা বাবাকে সম্মান দিয়ে যায় না গার্জেনকে সম্মান দেয় না শিক্ষককে সবই এরকম সমাজটা এরকম স্ট্রাকচার হয়ে গেছে সেখানে কি হবে কিছু লাভ হবে কি কিছু লাভ হবে না এখন আমার বক্তব্য বলে যে সময়টুকু আমার আয়ু রয়েছে তার মধ্যে বেশ কিছু উদাহরণের মাধ্যমে আপনারা যে যে কারণকে কেন্দ্র করে কৃষ্ণের প্রতি আপনারা সন্দেহ আবিষ্কার করেন সেই সেই সন্দেহগুলোকে নিরাসন করবার জন্য অর্থাৎ কাটিয়ে দেওয়ার জন্য আমি বেশ কিছু উদাহরণ আমি আপনাদের সামনে প্রস্তুত করব শাস্ত্রীয় উদাহরণ অশাস্ত্রীয় কোনো কথা আমি বলবো না বলি নাই সেটা কি না অপ্রাকৃত দৃষ্টি না হওয়া পর্যন্ত ভগবানকে দেখা যায় না যায় কি কালকেই আলোচনা প্রসঙ্গে বলেছিলাম সুখদেব গোস্বামী ভাগবত কথা বলছেন ভাগবত কথার একেবারে মূল রহস্য গোপন অত্যন্ত গুপ্ত সেই বিষয়টা আলোচনা করতে গিয়েই পরীক্ষিত মহারাজ সন্দেহ প্রকাশ করলেন ইচ্ছে করে তিনি মহাভাগবত তার কোনো সন্দেহ নেই
ভাগবতের তিন চার জায়গা বলছে এসো মহাভাগবত, মহাভাগবতের লক্ষণ কি? তার কোনো সন্দেহ থাকতে পারে? ইচ্ছে করে সন্দেহ করলেন, করে প্রশ্ন করলেন গুরুদেবের কাছে, কৃষ্ণ কেন এরকম ধরনের লীলাগুলো করলেন যাতে জগতের লোক বুঝতে পারছে না? অপ্রাকৃত বলছেন আপনি ঠিকই কথা, কিন্তু জগতের লোক তো বুঝবে না, বুঝবে কি? সেখানে সুখদেব গোস্বামীর কাছে, গুরুদেবের কাছে, পরমহংস শ্রেষ্ঠ গুরুদেবের কাছে পরীক্ষিত মহারাজের প্রশ্ন হল, আপ্তকাম যদিপতি হি কৃতবান বৈ যুগুপসিতম, নিন্দনীয় কাজ করছেন কৃষ্ণ দেখছি। তখন বিভিন্ন উদাহরণের মাধ্যমে আমি এগুলো ভাগবত কথার প্রসঙ্গে কাল বা যদি হয় একটু সময় করে বোঝাব। সেখানে সুখদেব গোস্বামী বলছেন কোনো রকমের মায়া এর মধ্যে নাই, নির্মায়িক বস্তু কৃষ্ণ, এখানে কোনো মেয়ে ছেলে ব্যাটাদের সম্বন্ধ নাই। গোপী নাম তৎপতি নাম চ সর্বেষাম এব দেহি নাম য অন্তঃর স্ব অধ্যক্ষ কিরণ নিহ দেহ ভাগ। ভাষাটার মানে বোঝা গেল? বোঝা গেল না? গোপী নাম তৎপতি নাম চ সর্বেষাম এবং দেহি নাম য অন্তঃর স্ব অধ্যক্ষ কিরণ নিহ দেহ ভাগ। শিষ্যকে বলছেন রাজন তুমি কোনো সন্দেহ করো না, এই যে গোপিকাগণকে দেখছো এরা সব ভগবানের স্বরূপ শক্তি, এরা কোনো মেয়ে ছেলে নয়, সব স্বরূপ শক্তি চিন্ময়, এ কোনো রক্ত মাংসের দুর্গন্ধ জিনিস নয়, মুখের সামনে এলে দুর্গন্ধ বেরো। প্রাকৃত ভালোবাসা আমরা চিন্তা করলে আমাদের থুকার আছে, রূপগোস্বামী বলেছেন, রূপগোস্বামী জানিয়েছেন যারা ভগবানকে লাভ করবে, যারা পরম প্রেমময় পরাগ পরাখিলেশ্বর নন্দনন্দন শ্রীকৃষ্ণকে, তাদের জন্য কি, সেই সব কথাগুলো আপনারা আজ বাদে কাল শুনবেন। রূপগোস্বামী কেন থুকার করেছেন, যদবদি মম মন কৃষ্ণ পদারবিন্দে নব নব রস ধ্যাম রন্তুম আসিত তদৈব বত নারী সঙ্গমে স্মর্যমানে সুষ্ঠু নিষ্ঠিমানঞ্চ মুখ বিকার ভবতী খা থু। যতক্ষণ পর্যন্ত আমি কৃষ্ণের সৌন্দর্য দর্শন করতে পেরেছি গুরু কৃপায়, তারপর থেকে জড়জগতের কোনো সঙ্গ চিন্তা করলে আমার থুক্কার চলে আসে, ঘৃণা চলে আসে। এত বড় কথা, এগুলো এই বদ্ধ অবস্থা বোঝা যাবে না। সেখানে সুখদেব গোস্বামী বলছেন সমস্ত গোপিকাগণ তাদের যে স্বামীগণ সমস্ত জীবের হৃদয়ে কে আছে, তুমি যে সন্দেহটা করলে সমস্ত জীবের হৃদয়ে কা কে আছেন, বলে পরাৎপর অখিলেশ্বর রূপে ভগবান শ্রীকৃষ্ণই আছেন, আর তো কেউ নেই আছে, কীট পতঙ্গ এককোষী প্রাণী সমস্ত ধুলি সব বেশ কী আছে, কৃষ্ণকে অমনি প্রেজেন্ট বলা হয়, তাই তো? তাহলে যে কৃষ্ণ সর্বভূতে বিরাজমান রয়েছেন, সমস্ত গোপিকাগণের হৃদয়ে রয়েছেন, গোপিকাগণ যাদেরকে স্বামী বলে মেনে নিয়েছে যোগমায়ার ইচ্ছাতে, তাদের হৃদয়ে রয়েছেন সমস্ত জীবের হৃদয়ে, সেই কৃষ্ণ ব্যবিচার করছে তুমি কী করে ভাবলে? গোপী নাম তৎপচিন পথি নাম চ সর্বেশাম এব দেহি নাম যে অন্তঃর, যে অন্তরে সব সবার অন্তরে বিরাজমান রয়েছে অন্তঃর, সে কে কিরণ নেহ, এ এই খেলাটা কর, রাস নামক যে রস এটা বিস্তার করবার জন্য এটা তিনি ইচ্ছা করে করেছেন, দেহ ধারণ করে। এই জগতে কৃষ্ণের দেহকে দেখা যাবে না, এই জগৎ মায়া জগৎ, কিন্তু ভগবানের যোগমায়া যদি সাহায্য করেন, কেন রাসলীলার প্রথমেই বলা আছে যোগমায়া উপাশ্রিত, কোনোদিন শুনবেন খিলে মিউজিক আর এসব নোংরা সময় নষ্ট করলে, অনন্তকাল যে ভাগবত বললে সময় আমরা কুলোই না, অনন্তকাল সেই ভাগবতটা যদি তিন ঘন্টা চার ঘন্টা হয়, তার মধ্যে যদি তিন ঘন্টা মিউজিকে চলে যায় তা কী শুনবেন আপনারা? আপনারা ওগুলোই শুনুন, হয় কখনো ভাগবত কথা হয় যে বলবে তাতে বমির মতো অনর্গল বেরোবে, কথা অফুরন্ত শেষ হয় না, গৌড়ীয় দর্শন ইনফিনিটি, আমার সাধ্যও নেই অনন্তকাল যদি আমি বেঁচে থাকি বলে শেষ করতে পারবো, তাই তো? অনন্তদেব অনন্ত মুখে বলেও শেষ করতে পারছেন না, সেটা আমি একটা ক্ষুদ্র প্রাণী কী করে পারব, তাই তো? সমস্ত প্রাণীগণের হৃদয়েতে ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান রয়েছেন, তাই তো?
সমস্ত প্রাণীগণের চরম মঙ্গলের জন্য ভগবান এইসব লীলাগুলো আবিষ্কার করেছেন, সবার মঙ্গলের জন্য ভগবান এটা করেছেন, এইসব প্রমাণ আমি দেব আপনাদের কালকে, তারপরের দিন পরপর, দুটা দিন অবশেষ আছে। তাহলে এটার দ্বারা আমি কী প্রমাণ করলাম? যে অনেক কথা বলার সময় আমি পাইনি, অত্যন্ত অল্প, তিন ঘন্টা আমার কাছে কিছুই নয়। বৃন্দাবনে ছ ঘন্টা, সকাল ছটা থেকে শুরু হয়, রাত বারোটা তাও শেষ হয় না। জন্মাষ্টমীর দিনে কী হয়? সন্ধ্যে ছটা থেকে রাত বারোটা সমানই, তাও কিছু কুলকিনারা নাই। তাহলে সেখানে বলা হচ্ছে, আমি এর দ্বারা প্রমাণ করার চেষ্টা করলাম, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। তাহলে যেখানে রাসলীলা, যেখানে সমস্ত সাহিত্যিক দার্শনিক জাগতিক দাস, তারা হচ্ছে মায়িক বিষয়কে আবিষ্কার করে কৃষ্ণের সঙ্গে কৃষ্ণকে কলুষিত করার চেষ্টা করছেন, তারা নিজেরাই কলুষিত হয়ে যাবেন, অধঃপতিত হয়ে গেছেন, আরও যাবেন, কৃষ্ণের কিছু হবে না। হয় কৃষ্ণের কিছু হয়, তোমার ইচ্ছে হলো মানো, নাহলে না মানো। জগন্নাথ নাম দিয়েছো কেন? কে নাম দিল? জগন্নাথ নয়, জগতের নাথ, অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক। তোমার ইচ্ছে হলে মানো, সেটা দ্যাট ইজ ইয়োর প্রিভিলেজ। তোমার সুবিধা হয় তুমি মানো, না সুবিধা হয় মানো না, যা খুশি করো, আমাদের কিছু যা আসে না। কিন্তু বুদ্ধিমান যদি হয়, একটু বুদ্ধি থাকে সামান্য, কৃষ্ণকে মানতে বাধ্য হবে, না মেনে উপায় নেই। আর এই সন্দেহের জন্যই চৈতন্য মহাপ্রভু এসছেন। এই জীবগুলো জানি এরা কৃষ্ণকে মানবে না, আমি এসছি কৃষ্ণরূপে, আমাকে বুঝতে পারবে না, সেই জন্য আমি চৈতন্য মহাপ্রভুর এই যে বিচার করিলে সেই দিন আলোচনা করব, সেখানে দেখব চৈতন্য লীলা ইজ দ্য কমপ্লিট এক্সপ্লানেশন অফ কৃষ্ণলীলা। বোঝা গেল কি বললাম? চৈতন্য লীলা ইজ দ্য কমপ্লিট এক্সপ্লানেশন অফ কৃষ্ণলীলা। কৃষ্ণলীলার যদি সম্পূর্ণ ব্যাখ্যা অনুভব করতে চাও, তা চৈতন্য মহাপ্রভুর লীলা শোনো, সাধুর মুখে শোনো, যেখানে সেখানে শুনো না। রামমোহন রায় মিসগাইডেড হয়েছিল, যে কোনো জায়গায় চলে গেছিল, ভালো জায়গায় যায়নি, ব্যাস চিরকালের মতো অবিশ্বাস চলে এলো, আর কোনোদিন ভাগবতকে মানেনি, কৃষ্ণকে মানেনি। লোকটা ভালো ছিল, প্রথমেই বাজে জায়গায় চলে গেছে, নোংরা জায়গায়। সে কৃষ্ণ ভজনের নাম করে ব্যভিচার করে মেয়ে ছেলে নিয়ে। আমরা এগুলোকে দেখলে ঝেঁটাপেটা করব যদি কেউ থাকে। এই জন্য আমাদের গৌরী মঠের সৃষ্টি হয়েছে, লোককে সত্যি কথা বলবার জন্য, লোককে বুজুরগি দেওয়ার জন্য হয়নি। কে গৌরী মঠের মধ্যে নাম করে, গৌরী মঠে আছি নাম করে বাজে কাজ করলো, তার জন্য আমি দেই না। আমি তাকে গৌরী মঠে ডেকে আনিনি, গৌরী মঠে আমি তাকে ডাকি না, তাকে গৌরী মঠ থেকে অনেক দূরে জঞ্জালে ফেলে দিই। আর যদি সেদি সে যদি বলে আমি সংশোধন হতে চাই, তারপরে তাহলে আসো, তাহলে তাকে জঞ্জালে ফেলে দিই। কোন দুর্বল ব্যক্তি তাকে মঠে রেখে যে আমি বলবো, আমি বলতে পারবো না, আমাকে দোষারোপ করবেন না। গৌরী মঠে আইডিয়াল লোক থাকে, গৌরী মঠে থাকে ভক্তিসাঙ্গ গোস্বামী মহারাজ, গৌরী মঠে থাকে পরমবীর কেশব গোস্বামী মহারাজ, পরমবীর শ্রীধর গোস্বামী মহারাজ, ভক্তিপুরী গোস্বামী মহারাজ, এরা থাকে গৌরী মঠে। গৌরী মঠ ওরকম সস্তা জিনিস নয়, এরা ইট পাথর দিয়ে বানিয়ে দিলাম গৌরী মঠ হয়ে গেল, গৌরী মঠের স্বরূপই কি জানে না। তাহলে এর দ্বারা আমি প্রমাণ করার চেষ্টা করলাম, সুখদেব গোস্বামী বলছেন যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার, তাই তো? অনেকে বলছেন মহারাজ আমরা এটা শুনেছি স্কন্দ পুরাণ আদি বিভিন্ন জায়গায় শুনেছি যে কৃষ্ণের, আমরা দেখেছি এই শাস্ত্রেতে মানে স্কন্দ পুরাণ বিভিন্ন, কেন তামসিক পুরাণ ছটা, রাজসিক পুরাণ ছটা, আর সাত্ত্বিক পুরাণ, আর লোকে তো বুঝবে না, যার যেরকম গ্রেড সেই অনুপাতে সেগুলো সেখান থেকে এক্সট্র্যাক্ট বার করে না, তোমার এই পর্যন্ত ওইটা নাও, ওইটা নিয়ে থাকো, পরে আবার জানবে। তামসিক শাস্ত্র থেকে তামসিক জ্ঞান লাভ করলো, আরও উন্নতি লাভ করলো, রাজসিক জ্ঞান লাভ করলো, তারপর সে সাত্ত্বিক জ্ঞান, তারপর সাত্ত্বিক জ্ঞানটাকেও ছাড়িয়ে শুদ্ধ সাত্ত্বিক ভূমিকায় সে পরে যাবে। কেউ যদি বলে মহারাজ কৃষ্ণ মারা গেছিল, আমরা শুনেছি, আচ্ছা শুনেছ, কোথায় শুনেছ? বললো হ্যাঁ কৃষ্ণ মারা গেছিলো, মহারাজ কৃষ্ণকে পায়ে তীর মেরেছে, রক্ত বেরিয়েছিল, মারা গেছে, তাকে পুড়িয়েছিল। খুব ভালো শুনেছ, তুমি খুব বুদ্ধিমান, তাকে এই বুদ্ধি লোকগুলোকে বঞ্চনা করার জন্য মহাপ্রভু সনাতনকে বলছে, সনাতন এই মূর্খ লোকগুলোকে বঞ্চনা করবার জন্য এই সবগুলো লীলা করছেন। কৃষ্ণ সশরীরে রথ এসে গেল ভাগবতে আছে, তিনি আস্তে আস্তে উপরে চলে যাচ্ছেন, স্বধাম ত্যাগ, স্বধামে চলে যাচ্ছেন,
কিন্তু তামসিক শাস্ত্র আছে, তো এইসব বর্ণনা আছে, তাই তো? কোথায় যাবে? মহাপ্রভু সনাতনকে শিক্ষা প্রসঙ্গে বলছে, সনাতন যাহা কৃষ্ণ তাহা নেই মায়ার অধিকার। এগুলো সব কৃষ্ণের জাদু, হিপনোটিজম। যেমন জড়জগতের পিসি সরকার এমন ম্যাজিক দেখাবে, লাইন থেকে বম্বেবেল গায়ে। আমি আপনাদের কাছে এই কোয়েশ্চেন করতে চাই, যদি এই জড়জগতে, যদি এই জড়জগতের কোনো একটা, যদি এই জড়জগতের কোনো একটা ম্যাজিশিয়ান, যদি জড়জগতের কোনো একটা ম্যাজিশিয়ানের এত পাওয়ার থাকে যে তোমার চোখের সামনে থেকে বম্বে মেলটাকে গায়েব করে দিল, তোমার চোখের সামনে থেকে বম্বে মেলটাকে গায়েব করে দিল, এত বড় ক্ষমতা, তাহলে ভগবানের মায়াটার এবার ক্ষমতাটা তুমি বুঝে দেখো, ভগবানের মায়াটার ক্ষমতা কতটা এবার অনুভব করলে বোঝা যায়। জড়জগতের একটা তান্ত্রিক, একটা ম্যাজিশিয়ান, এদের ক্ষমতা এরকম দেখা, তারা কোনো বৈষ্ণবের সঙ্গে কিছু করতে পারবে না, পারবে? সম্ভব নয়। তাহলে ভগবানের মায়াটা তাহলে কত দূর, কত পাওয়ারফুল। এবার সেখানে চৈতন্য মহাপ্রভু বলছেন, মহিষী হরণ লীলা, কৃষ্ণের অন্তর্ধ্যান, যা কিছু মৌসল লীলা, এগুলো সব হচ্ছে মাইক, ইচ্ছে করে করছেন ভগবান। যারা যারা ভগবানকে মানে না, ওগুলোকে মোহিত করে তিনি ভক্তদেরকে মুসল লীলা দেখালেন, মুসল লীলা মাইক। যে কথাটা বলতে গিয়ে কালকে বলছিলাম, এটাও মায়াদেবীর প্রসাদ, আজকে বললে ভালো হয়। প্রভুপাদ বলছেন, লাভ পূজা প্রতিষ্ঠা রূপ এরকা সংগ্রহ করে একে অপরকে মারছেন এবং এইভাবে সব ধ্বংস হচ্ছে। লাভ পূজা প্রতিষ্ঠা রূপ এরকা হাতে নিয়ে একে অপরকে মারছে, প্রতিষ্ঠাটা আমি নেবো, তোমাকে দেবো না, আর তুই নে, কামিনী কাঞ্চল লাভ পূজা প্রতিষ্ঠা। এই যে এরকা, এরকা বোঝেন? এরকা মানে একটা ধারালো একটা গাছ আছে, তার পাতাগুলো ছুরির মতো। এটাই ভাগবত লীলা শাস্ত্রে বলছে, যদুবংশ কী করে ধ্বংস হলো? কৃষ্ণ বলছে, আমার যদুবংশ কী কেউ ধ্বংস করতে পারবে না, সেটা আমি একটা মায়া বিস্তার করলাম, ওতে কী হলো, একে অপরকে এরকা বৃক্ষ দিয়ে মারতে আরম্ভ করলে, একে অপরকে মেরে সব যদুবংশ ধ্বংস। ওটা অ্যাকচুয়ালি মাই, এটা মায়া কিছু না, যদুবংশ ধ্বংস করবে ভগবান বলছে, আমার যদুবংশকে কারোর ক্ষমতাও নেই, এক একজনে এত ক্ষমতা, প্রদ্যুন্ন থেকে অনিরুদ্ধ থেকে, এদি কে কী করবে, ভগবানের সমান শক্তি এদের। ভগবান আমার এগুলোকে আমি হাঁটিয়ে নিই, এবার দেখা যাক কী করা যায়। সেই রকম প্রভুপাদ খুব দুঃখের সঙ্গে বলেছেন, লাভ পূজা প্রতিষ্ঠা কামিনী কাঞ্চন রূপ এরকাকে সংগ্রহ করে একে অপরকে মারবার চেষ্টা করছেন, এই সম্প্রদায় ধ্বংস হওয়ার মুখে যাচ্ছে, মায়ার বাইরে কেউ যেতে পারছেন না। যে জিমি যে ভূমিকায় রয়েছেন, সবাই বলছেন ভগবানও থাক, একটু মায়াও থাক, সুবিধা হয়, এই তাদের অবস্থা। অর্থাৎ ভগবান তুমি এসো, আমার ক্ষতি নেই, কিন্তু মায়া মিশিয়ে এসো, একটু চায়ের এমন একটু চিনি দিলে ভাল লাগে, চাটা একটু খেতে, একটু একটু মিশিয়ে এসো, অল্প একটু মায়া মিশিয়ে তারপর এসো, আমি এমনি ধরতে পারবো না। আর ভগবান কোনো মায়াস্পৃশ্য নয়, ভগবানকে মায়ার দ্বারা জড়িয়ে ফেললে যায় না। যখন এই বুদ্ধি, এই বিবেক, এই ইন্দ্রিয়ের ক্ষমতা, এগুলো পিণ্ডি চটকে এগুলো যখন ফেলে দেবে, তখন তোমার মধ্যে সেই ভাব আবির্ভাব হয়ে গেল। আমি কালকে বলেছিলাম না, ভূমি রাপো অনলো খং মন বুদ্ধির এবচ অহংকার ইতিয়ংমে প্রকৃতির অষ্টধা। তোমার যে বুদ্ধিটা আছে এটা প্রাকৃত, এই জগতের মায়াদেবীর প্রসাদ। তোমার যে বুদ্ধিটা আছে মায়াদেবীর প্রসাদ। তোমার যে মনটা আছে ওটা মেটেরিয়াল, সব মেটেরিয়াল। তোমার বডিটা মেটেরিয়াল, সব মেটেরিয়াল। তোমার তো মেটেরিয়াল বস্তু দিয়ে, অ্যান্টি মেটেরিয়াল বস্তু দিয়ে তুমি অপ্রাকৃত ভগবান কী করে জানবে? অর্থাৎ এক কথায় কথা হলো, যার বাস্তবিক দীক্ষা হয়েছে, যে পূর্ণরূপে গুরুকৃপা লাভ করেছেন, তার মধ্যে থেকে যত রকম এই মায়িক বুদ্ধি, মায়িক বিবেক, মায়িক বিবেচনা, মায়িক মন, মায়িক দেহ সব চলে যায়, যার পর সে বিশুদ্ধ ভূমিকায় উঠে। তারপর তার তুরীয় ভূমিকায়, অপ্রাকৃত ভূমিকায় যে কৃষ্ণ আছে, তার ভজন শুরু হতে পারে, বুঝলেন?
এখন ভজনের আভাস হতে পারে, ভজন তো হবেই না, ভজন যদি না ভজন ভজন যদি না হয় ভজনের অপরাধ হবে, অপরাধ যদি না হয় ভজন না হলেও ভজনের আভাস হতে পারে, কিন্তু ভজন হবে না। কিন্তু ভজন হতে পারে কখন, যখন শুদ্ধ গুরু বৈষ্ণবের আনুগত্যে নিজের সমস্ত কিছু গুরুচরণে উৎসর্গ করে হরিভজন করবে, তার আজ্ঞা পালন করবে, নিজের কিছু গুছিয়ে নি পেছন দিকে, কেউ তো আর দেখলো না, এখন তো আর কেউ দেখবে না, একটু স্ত্রী সঙ্গ করে নি, এরকম যদি ভাব থাকে তার সে পশুত্বে লাভ করবে, মানুষ তো হবেই না। সে তো হরিভজনে সাধু হওয়ার কথা দূরে দিলাম, সে মানুষ পদবাচ্য হবে না, মানুষ পদবাচ্য হবে না। পশু একটা যে লেভেলে নামতে পারে, মানুষ তার থেকেও নিচে লেভেলে চলে যাবে, পশু এতটা খারাপ কাজ করতে পারে না, পশু কখনো খারাপ কাজ, পশুর একটা নিচে নামার একটা লেভেল আছে, কিন্তু মানুষের লেভেল নেই। মানুষ যখন পশুত্ব লাভ করে, পশুর থেকেও অনেক নিচে চলে যায়, নিয়ে গিয়ে যত নোংরা কাজ সব করতে পারে, এই হচ্ছে অবস্থা। তা সাধু হওয়া তো অনেক দূরের কথা। এবার দ্বিতীয় উদাহরণ আমি দেব, আমাকে বৃন্দাবনে এইসব প্রশ্ন করে, এখানের লোক প্রশ্ন করতে জানেও না, বৃন্দাবনে বলছে মহারাজ আমরা যখন ভাগবত শুনেছিলাম আপনার মুখে, তখন আমরা শুনলাম গোকুলেতে নন্দনন্দন শ্রীকৃষ্ণ জন্মেছেন বাচ্চা, তাকে নাকি পুতনা এসে নিয়ে চলে গেল, এটা কী ব্যাপার হলো, পুতনা তো মায়া, হ্যাঁ পুতনা মায়া, তাহলে কী করে হলো, আপনি যে বলেন যাহা কৃষ্ণ তাহা নয় মায়া অধিকার, কৃষ্ণ তো ছিল মায়া এলো কী করে, কী সুন্দর প্রশ্ন, দেখুন উত্তর দিতেও ভাল লাগে। এমন দেখো প্রথম শাস্ত্রীয় বিচারটা অত্যন্ত গভীর, এখানে প্রশ্ন হল বালকৃষ্ণ যখন বাচ্চা কৃষ্ণ যখন রয়েছেন সেটাও কৃষ্ণ, আর যখন কুরুক্ষেত্রে তাকে যেখানে লীলা করছেন সেখানেও কুরুক্ষেত্রের যুদ্ধেতে দেখা যাচ্ছে পিতামহ ভীষ্ম কী করছেন, কৃষ্ণকে তীর মারেননি, কৃষ্ণকে কিন্তু তীর মারা উচিত নয়, উচিত কি, কিন্তু কৃষ্ণ বীররস আস্বাদন করতে পিতামহ ভীষ্ম ইচ্ছা করে করলেন, লেখা আছে সেখানে কৃষ্ণের গা থেকে রক্ত পড়ছে, আরে তার রক্ত করতে গিয়ে লক্ষ্মণী বললে রক্ত মাংসের নয়, এটাও একটা লীলা। কৃষ্ণের পুরো শরীর চিন্ময়, যেটা আত্মার ইনগ্রেডিয়েন্ট আমি বলেছিলাম চিন্ময় চির আত্মা, কৃষ্ণের পুরো শরীরটা চিন্ময়, আমাদের তো আত্মাটা ভেতরে আছে, আত্মাটা যে পদার্থ কৃষ্ণের টিপ টপ টু বটন সমস্ত কৃষ্ণের ওই চিন্ময় শরীর। তাহলে কৃষ্ণের রক্ত করতে গেলো, বলে এটাই তো তোমাকে বোকা বানানোর জন্য করলো, পিতামা বিশ্ব বলছেন সরসজ্জায় শুয়ে শুয়ে যখন আমার অস্ত্রেতে তীরেতে ছিন্ন বিচ্ছিন্ন কবচ রক্ত পড়ছে, রথের চাকাটা তুলে এরকমভাবে আমাকে মারতে আসছে, আমি যে প্রতিজ্ঞা করেছিলাম তোমাকে আমি অস্ত্র ধরিয়ে ছাড়বো, আর তুমি প্রতিজ্ঞা করেছেন আমি অস্ত্র ধরবো না কুরুক্ষেত্র যুদ্ধে, কে জয় হয়, ভক্তের জয় হয়, এই জন্য তিনি ভগবান, ভক্তবসল ভগবান, হ্যাঁ মত প্রতিজ্ঞান অধিকর্তুম, পিতামহ বিশ্ব বলছেন আমার প্রতিজ্ঞাটাকে মূল্য দেওয়ার জন্য নিজের প্রতিজ্ঞাটাকে ভেঙে দিল, দিয়ে রথের চাকাটাকে তুলে রেখে আমার দৌড়াচ্ছে, তোকে মেরেই ফেলব, বাচ্চা যেমন মাকে বলে মারব তোকে এক থাপ্পড়, পিতামহ বিশ্ব সরসজ্জায় শুয়ে শুয়ে চিন্তা করছে, কুরুক্ষেত্রে যুদ্ধে কৃষ্ণের যে রক্তক্ষয়ের প্রসঙ্গ এটাও মাইন্ড, তাই তো বালকৃষ্ণ যে রয়েছে সেখানে যে পুতনা এলো, পুতনা তো মায়া, মায়া না পুতনা কি, মায়া তো মায়া, কী করে এলো, পুরো সুন্দরী রূপ ধরে বলে স্বর্গের অপ্সরা, যশোদা মা রোহিণী মা বসে রয়েছে, তার কিছু বলতে পারছে না, যেন মনে হচ্ছে কি একটা ম্যাজিক স্পেল, কে যেন একটা জাদু করে দিয়েছে, কিছু বলতে চাইছে বলতে পারছে না, বাচ্চাটাকে এসে মায়ের কোল থেকে তুলে নিল, নিয়ে আদর করতে থাকলো, তারপর স্তনপান করাতে থাকলো, ব্যাস কৃষ্ণকে মেরে ফেলব, যত অসুর আছে রাক্ষসী আছে রাক্ষস আছে তাদের কর্তব্যটা কি, তাদের একটাই কর্তব্য কৃষ্ণকে উড়িয়ে দাও, কি এদের স্লোগান কি, কৃষ্ণকে উড়িয়ে দাও উড়িয়ে দাও উড়িয়ে দাও, এই তো স্লোগান, কৃষ্ণ থাকলে আমাদের অসুবিধা হবে, কৃষ্ণ কেন থাকবে, দেখে ফেলবে সব, কৃষ্ণকে উড়িয়ে দাও, কৃষ্ণ চলে গেলে আমাদের সুবিধে, তাই তো। তাহলে সেখানে পুতনার তত্ত্বটা কি, পুতনা মায়া, এটা একশো বার্ষিকা যে কোনো অসুবিধা, কিন্তু এলো কী করে, বিশ্বনাথ চক্রবর্তী বলছেন
ভগবান লীলা বিস্তার করবার জন্য ইচ্ছে করে পুতনাকে আসতে দিয়েছে, নাহলে লীলাটা হবে না। আর যশোদা মা এবং যে রোহিণী মা, এদের এই জড় যশোদা মা এবং রোহিণী মা এরা কোনো এই জড়জগতের মা নয়, এরা চিন্ময় জগতে। তো এদের কি কোনো মায়া স্পর্শ করলো? তারা যে বলতে গিয়ে বলতে পারছে না, বিশ্বনাথ ঠাকুর বলছে এটা হচ্ছে যোগমায়ার কাজ। স্বজন বিমুখজন বিমুখজনকে বিমুখ বিমুখজনকে বিমোহিত করবার যে মায়া, সেটা হচ্ছে এই জগতের দুর্গা। আর স্বজন বিমোহিনী মায়া, এটা হচ্ছে অন্তরঙ্গা, বৃন্দাবনে কাজ করে বৈকুণ্ঠে, ওটাও মায়া, কিন্তু ওটা হচ্ছে অন্তরঙ্গ শক্তি, ওটা এই জগতের মায়া না, দুর্গার ক্ষমতা নেই। দুর্গা যশোদা মাকে যেতেই পারবে না, দুর্গা এই জগতে থাকবে আর তোমাদের ট্রিটমেন্ট করবে জেলখানায়, যাকে যখন যা মারবার হয় মারবে, কাটবে ত্রিশূল দিয়ে, ওষুধ তো সব ওষুধ না, ওষুধকে মারছে তো, ওষুধগুলোকে মারবার জন্যই তো দুর্গা এই করছেন, রজতম শতগুণ এগুলোকে ট্রিটমেন্ট করার জন্যই তো মা রয়েছেন, মা কী জন্য রয়েছেন। তাহলে সেখানে উত্তর হলো, বালকৃষ্ণ ইচ্ছে করে ওই মায়াদেবীকে মায়াকে অর্থাৎ পুতনাকে আসতে দিয়েছে, এলে পরে কী হলো, সেখানে একটা লীলা হলো, পুতনাকে যার শাস্তে একটা মহিমা প্রচার হয়ে গেল। অহো বৌকিয়ম স্থান কালকূটম জিঘাংসায়া অপায়াত যদ্যপি অসাধ্যি, হ্যাঁ লেভে গতি ছাত্রুচিতম ইত্যাদি আছে, আছে না, শুনবেন পরে, আমি কাল পরশু আলোচনা করব। বিরাট মহিমা আবিষ্কার হয়ে গেল, যে পুতনা কালকূট বিষ স্তনে মাখিয়ে বালকৃষ্ণকে মারতে এলো তাকেও মায়ের মতো গতিদান করলো। আরে এই নাকি কৃষ্ণ, তাকে তো কালকূট বিষ মনে মারতে এসছিল, মানে মারতে এলো, সে যেহেতু স্তনদান করেছে সেহেতু তাকে মাতৃগতি ধাত্রী উচিত গতিদান করলেন, ধাত্রী উচিত গতিদান। কত বড় করুণা মা কৃষ্ণ, এবার দেখুন কত বড় বিশ্বাসঘাতক আমি, কত বড় ট্রেটর, যে কৃষ্ণ অনন্ত ব্রহ্মাণ্ড যদিও তোমাকে সমস্ত এই সুবিধেগুলো দিয়েছে, সূর্য চন্দ্র গ্রহ তারা শ্বাস প্রশ্বাস যা কিছু হচ্ছে সব কৃষ্ণের ইচ্ছা হচ্ছে কি না, শাস্ত্র সমস্ত শাস্ত্র এই কথা বলছে, কারকে যতবেক্ষে বিভক্তি সব, যত্র যেন যত যস্য যস্মৈ যদ যদ যথা যদা, সংস্কৃততে যত বিভক্তিগুলি যত আছে, কে কি কিসের দ্বারা কোথায় তো কখন কেন, সব উত্তর কৃষ্ণ ছাড়া কিছু পাবে না। চৈতন্য মহাপ্রভু লীলা করেছে না, ব্যাকরণ পড়াতে পড়াতে ধাতু শব্দরূপ ধাতু যত ব্যাখ্যা করছে সব কৃষ্ণ, ছাত্ররা বলছে এই কী ব্যাপার, আমাদের গুরুদেব আগে তো ব্যাকরণের ব্যাখ্যা করতেন, আজকে যত ব্যাখ্যা করছেন ধাতুরূপ শব্দরূপ সব কৃষ্ণ, আলটিমেটলি প্রমাণ করছেন দেখো কৃষ্ণ, বলে তো মহা মুশকিল। চৈতন্য মহাপ্রভু সব কিছুর পেছনে কৃষ্ণ, কৃষ্ণ ছাড়া কিছু নেই, অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে কৃষ্ণ। তাহলে এখানেও দেখা গেল যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার, মায়ার অধিকার নেই, কিন্তু যোগমায়ার দ্বারা এটা এমন একটা সাজানো জিনিস যাতে এই মায়া কৃষ্ণের সামনে না এলে এই যে একটা লীলা পুতনাবাদ লীলা হবে না, হবে কি হবে না। তো তাহলে সমস্ত বিষয়টার পেছনে আমরা দেখছি মায়াদেবীর কৃষ্ণের সম্মুখে কোনো কার্যকলাপ চলে না। কম্পারেটিভ স্টেটমেন্ট হিসাবে আমি কয়েকটা কথা তুলতে চাই, আমি জানি না এখানে উত্তরপ্রদেশে বিভিন্ন জায়গা পাঞ্জাব এসব জায়গা তো বেশি এরকম লোক থাকে যারা পঞ্চ উপাসক, আমার এই প্রসঙ্গটা তো অনেক এক একটা ব্রাঞ্চ আলোচনা করতে একটা বিষয় একটা, কিন্তু প্রচুর আলোচনার বিষয়, আমি ফাঁপড় হয়ে যাই, আমার ভুল হয়ে যায় কোনটা বলবো আর কোনটা বলবো না। এইসব জায়গায় পঞ্চ উপাসক বেশি থাকে, পঞ্চ উপাসক মানে তারা গণেশ দুর্গা শিব হ্যাঁ সূর্য বিষ্ণু এদেরকে মানবে এরা। আমি এটাকে আপনাদের সঙ্গে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, যারা পঞ্চ উপাসক আছেন তারাও অনেক সময় তিলকমালা করেন, তারা বলেন আমরা বৈষ্ণব আমরা বিষ্ণুকে আরাধনা করি, কিন্তু খুব সতর্ক থাকবেন এরা যে গণেশ দুর্গা শিব আমি বললাম সূর্য এবং এই যে বিষ্ণু, আপনারা মনে করতে এর বিষ্ণু আছে তো,
বিষ্ণু থাকলো, এই যে বিষ্ণু ওরা আছে, এরা ওই যে পঞ্চপসনার মধ্যে এটা এটা পঞ্চায়েতি ভক্তি করেছেন, পঞ্চায়েতি ভক্তি, পঞ্চায়েতি এর মধ্যে বাস্তবিক ভক্তি নাই। বিষ্ণুকে তারা মাইক জগতের কোনো একটা বস্তু ভেবে নিয়েছেন। কিন্তু ব্রহ্মসংগীতার এক একটা শ্লোক আমি আলোচনা করে আপনাদের দেখাবো, সেখানে আপনারা প্রমাণ পাবেন যে এগুলো সব হচ্ছে মায়া, একমাত্র গোবিন্দ ছাড়া কোনো কিছু নয়। যেমন প্রথমে শুরু করলেন, সৃষ্টি স্মৃতি প্রলয় সাধন শক্তি রেখা ছায়েব যস্য ভিবনানি বিবর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টতে সা গোবিন্দ আদি পুরুষম। তাহলে যে দুর্গার কথা বলো, তাই তো, এটা দুর্গা, যার ইচ্ছাতে দুর্গা এই কাজ করছেন, তার মানে সেই পুরুষটা কে, তাকে জানবার চেষ্টা করবেন না? এটা এটাই কি আপনাদের বুদ্ধি নাকি? তাই এটাকে বলে গোবিন্দ মহাদি পুরুষম তো আহম হয়ে গেল, তাই তো। ক্ষীরম যথা দুধি বিকার বিশেষ যোগাৎ সঞ্জায়তে নহি তত পৃথকস্তি হেতু যসম্মতমপি সমপৈত্য কার্যাৎ গোবিন্দ মহাদি পুরুষম তো মহাম্মজ। এখানে কি বলল, শম্ভু অর্থাৎ শঙ্কর, যে তত্ত্বটা এটা বিভিন্ন কারণে দরকার পড়েছিল বলে, যেমন দুধ বিকারপ্রাপ্ত হয়ে দই তৈরি হয়, সেরকম ভগবান থেকেই শঙ্কর এসছেন। শঙ্কর কোনো আলাদা পরমেশ্বর নয়, পরমেশ্বর একজন, গোবিন্দ মহাদি পুরুষম তো মহাম্মজান, তাই তো। হ্যাঁ, যৎপাদ পল্লব বিনিধায় কুম্ভে দণ্ডে প্রণাম সময়েশ গণধিরাজহা বিঘ্নান বিহন্তম অলমস্ব জগত্রয়স্ব গোবিন্দ মহাদি পুরুষম তো অম্বাজ। কাকে বলছে? যার কৃপায় যায়, যার চরণোদ্বয় কুম্ভে অর্থাৎ মাথায় নিয়ে গণপতি মহারাজ বিঘ্ন বিনাশন ক্ষমতা লাভ করেছে, সেই গোবিন্দকে আমি আরাধনা করি। গোবিন্দ যখন নৃসিংহরূপ ধারণ করলে, তখন তার চরণোদ্বয় গণেশ কী করেছেন, মাথায় নিয়েছেন, কুম্ভে মাথায় ধরেছেন। মাথায় ধরার পর তবে গণেশের, গণেশ দেবতার গণাধিপতি, তার কী হয়েছে, বিঘ্ন বিনাশনকারী ক্ষমতা এসছে, তাই তো। তাহলে প্রত্যেকটা প্রমাণ আমি দিয়ে দেবো আপনাদের, এখানে সন্দেহের কোনো অবকাশ নাই। পঞ্চ উপাসক যারা, তারা প্রত্যেকেই মোর অর লেস দে আর অল মায়াবাদী, দে ক্যান নেভার বিকাম এ পিওর ডিভোটি। তারা কোনোদিন এ জন্মে তো না, কোনো জন্মে হতে পারবে কিনা আমার সন্দেহ আছে, কেন মায়াবাদী কৃষ্ণচরণে হয় অপরাধী। কোনো জন্মে এই জন্ম তো, এই জন্মে তো নয়, কোনো জন্মে আমি গ্যারেন্টি দিতে পারবো না হতে পারবে কিনা। মায়াবাদী কৃষ্ণের স্বরূপ, কৃষ্ণের নাম, কৃষ্ণের পরিকা সব মাইক করি মানে, কৃষ্ণ করে বর মাইক করে মানে, কৃষ্ণ অপরাধ এর ওপরে আর নাই, আর এর ওপরে অপরাধ নাই। ভগবান বলছেন ভগবানের শরীরকে মাইক করে, মাইক প্রাকৃত করিয়া মানে বিষ্ণু করে বর, হ্যাঁ, আর এর ওপরে কোনো আর অপরাধ হতে পারে, এত বড় অপরাধ। যে চিন্ময় বিষ্ণু, কালকে বলতে গিয়ে বিভিন্ন ক্যাওস হয় উল্টো, সব কিছু অনর্গল বেরোয় আবার কখনো কখনো। যস্যৈক নিঃশেষিত কাল মথাবলম্ব জীবন্তী লোম বিরজা জগদন্দনাথা বিষ্ণুর মহানস ইহো যস্য কলা বিশেষ গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। হয়েছেন অনন্ত ব্রহ্মাণ্ডে যত দেখছো সব কি মহাবিষ্ণু থেকে নিঃশ্বাস, যেমন নিঃশ্বাসের সঙ্গে ধুলোকণা বেরোয়, নিঃশ্বাসের সঙ্গে যেমন ধুলিকণা বেরোয়, অনন্ত ইনফিনিটি ব্রহ্মাণ্ড মহাবিষ্ণু থেকে। এই মহাবিষ্ণু কোত্থেকে এসছে, কোত্থেকে এলো এই মহাবিষ্ণু, কোত্থেকে এলো? বলছে এই কৃষ্ণ থেকে, গোবিন্দ। তাই তো বললাম, যস্যৈক নিঃশেষিত কাল মথাবলম্ব জীবন্তী লম বিলজা জগদন্ননাথা। জগতের পালন কর্তাগণ অর্থাৎ মহাবিষ্ণু অনন্ত ব্রহ্মাণ্ডকে দেখছে, তাই তো। কারণ অন্য সাই বিষ্ণু, ইনি খেরোতকে সাই বিষ্ণু, প্রত্যেক ব্রহ্মাণ্ডের দায়িত্ব রয়েছে। হ্যাঁ, জীবে না, গর্ভত সাই বিষ্ণু, হ্যাঁ, আর খেরোতকে সাই বিষ্ণু হচ্ছে প্রত্যেক জীবের হৃদয়তে রয়েছে। এই ব্রহ্মাণ্ডের মতো ক্ষীরসাগর, সেখানে রয়েছেন ক্ষীরতকে সাই বিষ্ণু, আর গর্ভতকে সাই বিষ্ণু এই এই যে একটা ব্রহ্মাণ্ড, তারপর টপমোস্ট অথরিটি, বোঝা গেল? ওই কৃষ্ণই
বিভিন্ন রূপ ধারণ করে কার্যগুরু করছেন। আবার এই ব্রহ্মসঙ্গীতে যেমন বললাম, এ কৃষ্ণই বিভিন্ন কারণে শম্ভুরূপ ধারণ করেছে শঙ্খ, তাই তো? তাহলে পঞ্চোপাসক যারা করেন তাদেরকেও আমি সাবধান করে দিই, তারা যদি বৈষ্ণব হিসেবে পরিচয় দেন আপনাদের কাছে, তাদের কাছে কোনোরকমভাবে কোনো কিছু বিনিময় করবেন না। তারা যদি শুদ্ধ ভক্ত হতে চান তারে মানবেন, আমরাও তো বৈষ্ণব বলতে পারে। চৈতন্য মহাপ্রভুর নাম নিয়ে কত লোক ব্যবিচার করে, আমি কত লোককে আটকাতে যাব যাব চৈতন্য মহাপ্রভুর নাম নিয়ে কত লোক ব্যবিচার করছে, করছে না? আমি কত জায়গায় আমার গলা ইন্টারনেটে যেতে পারে, হাজার হাজার জায়গায়, তা তো কিছু নয়, কত জায়গায় যাবে? গৌরী মঠের খালি অবদান অবদান বৈশিষ্ট্য, সাত দিন যাবৎ কম করে এই টপিক্সটা আলোচনা হতো ইংরেজিতে হিন্দিতে বিভিন্ন ভাষায়, বাংলায় করলে এই কটাল শুনে চলে গেল, ওরাই যেন জানতে পারে গৌরী মঠ কী বস্তু। এইসব টপিক্সের উপর আলোচনা করুন দিনের পর দিন, দৃঢ়ভাবে একেবারে, কোনোরকমভাবে ভয়ভীত হবেন না, যত বিপদ আসুক সত্য কথাটা বলতে পিছপা হতে হবে না। কারণ আমাদের রক্ষাকর্তা রয়েছেন ভগবান, যার জন্য আমি এত এত বড় সত্য কথা বললাম নির্ভীকভাবে, আমার যদি কোনো বিপদ আসে সেই পরম সত্য বস্তু স্বরূপ ধারণ করে আমাকে রক্ষা করার জন্য যদি না আসে, তাহলে সেই পরম সত্যকে কেউ বিশ্বাস করবে না, করবে কি? পরম সত্যকে নির্ভীকভাবে আলোচনা করার এই সাহস, যে যার জন্য আমি এই কথাগুলো বলছি, তিনি সেই ভগবান, সেই পরম সত্য বস্তু, তিনি নিচে নেমে আসবেন আমাকে রক্ষা করার জন্য, কারোর ক্ষমতা নেই কিছু করতে পারে, এই জন্যই আলোচনা। তাহলে প্রত্যেকটা বিষয়ে আমরা দেখছি মহিষী হরণ লীলা, সেখানে ভগবানের মায়া যোগ ইচ্ছা করে যোগ মায়া করেছেন। যে অর্জুন, জগতে কোনো বীর নাই অর্জুনের মতো, অর্জুনকে টপমোস্ট ক্ষমতা দিয়েছেন কৃষ্ণ, সেটা অর্জুন নিজ মুখে স্বীকার করলেন। কখন? যখন কৃষ্ণ যখন অন্তর্ধান করেছেন, কৃষ্ণ যখন অন্তর্ধান করলেন তখন দুঃখের সঙ্গে বলছেন, কাকে? যুধিষ্ঠির মহারাজকে, বঞ্চিত অহম, আমি বঞ্চিত হয়েছি, হরি না বন্ধুরূপিণা, আজকে আমি বঞ্চিত হয়েছি হরিরূপী বন্ধু, সে বন্ধুর মতো ছিল, তার সঙ্গে কত মজা ঠাট্টা করেছি। কত যখন গীতা উপদেশ করলেন তখনও অর্জুনকে বললেন, তুমি বুঝেছ কি তোমার মায়া গেল, বুঝেছ তুমি? হ্যাঁ, অর্জুন বললে হ্যাঁ করি সে বচনম তব, তোমার কথাটা মানব। কিন্তু তখনও অর্জুন বলল না যে আমি পুরো বুঝতে পেরেছি, অনুভব কিন্তু অর্জুন বলছেন, এমনি বলছেন আমি করি সে বচনম তব, আমার বিগত মোহ হয়ে গেছে, আমি এবার করিস তোমার বচনটা পালন করো। কিন্তু অর্জুন পরে স্বীকার করল, পরে স্বীকার করলেন যে তখনও তার কিন্তু পরিপূর্ণ উপলব্ধি হয় নাই। ওই গীতার উপদেশগুলো অনেক পরে, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হলো তার থেকে অনেক পরে, যখন কৃষ্ণ অন্তর্ধান করলে চলে গেলেন, অর্জুন বলছে আজ ওই গীতার উপদেশগুলো আমার হৃদয়ে পরিপূর্ণরূপে প্রকাশ পাচ্ছে। কিন্তু তখন উপদেশ করেছিল, তখন সেই উপদেশগুলো পরিপূর্ণ অর্থ এবং অনুভবের সঙ্গে আমার হৃদয়ে উদ্ভাসিত হয় নাই। কি আশ্চর্য দেখুন, গীতা তখন উপদেশ করেছে, অর্জুন বলছে আজ আমি গীতার উপদেশকে সম্পূর্ণ বলে দিব, আরে এই ভগবান ছিল, কীরকম আমার সঙ্গে মজা করেছে। উদ্ধব বলছেন কাঁদছেন, উদ্ধব বলছেন আমাকে ভগবান ডাকতেন, উদ্ধব একটু এসো তো, একটা সমস্যা দেখা দিয়েছে, কি করা যায় বলো তো, এদিকে জরাসন্ধ এরকম অবস্থা আর এখানে আমার পঞ্চপাণ্ডবের এরম, উদ্ধব তুমি একটু পরামর্শ দাও তো কী করা যায়। যখন ভগবান অন্তর্ধান করলে উদ্ধব কেঁদে ভাসাচ্ছেন পাগলের মতো, মাথা ঠুকছেন, এই ভগবান আমাকে বন্ধুর মতো ডেকে বলতেন, উদ্ধবে কী করা যায় বলো তো, একটু সমাজে কী করা উচিত আমার বলো তো। বলছে তিনি স্বয়ং স্বরাট বস্তু, অনন্ত ব্রহ্মাণ্ডের যত জ্ঞান যেখানে সব ভগবান থেকে এসছে, তিনি আবার বলছেন উদ্ধব একটু বুদ্ধি দাও তো, কী করা যায়, কী করলে ভালো হয় বলো তো। উদ্ধব আবার বুদ্ধি দিচ্ছে, বাবা এইটা করলে ভালো হয়, এতে জরাসন্ধ মারা যাবে আর সে যোগ্য হতে পার, হ্যাঁ তুমি ঠিক বলেছ। উদ্ধব আবার কাঁদছেন যখন কৃষ্ণ চলে গেছেন, আমাকে মায়াতে মোহিত করে ভগবান এইসব লীলা করেছে, যোগমায়ার দ্বারা অবশ্য। অর্জুন সবচেয়ে বড় বীর, কিন্তু অর্জুনের আমি বীর অনেক সময় কথা বলেছেন, আমি অর্জুন এরকম আস্ফালন করেছে, সে
মনে মনে চিন্তা করেননি আমি অর্জুন মানে কে অর্জুন, আমি অর্জুন জেনে রাখো। ভগবান সে অহংকারটাও সহ্য করলেন না, তুই অর্জুন কোথাকার অর্জুন, তুই অর্জুন আর কৃষ্ণ কিন্তু অভিন্ন একই নরনারায়ণ। যাই হোক, তথাপি অর্জুনের এই কথাটাকে ভঙ্গ করলেন কি করে, ওই যখন যখন না সেটা তো আছেই, সেটা তো ছেড়ে দিন, সেটা পারেনি, অগ্নিতে ঝাঁপ দিতে গেলেন অর্জুন, ব্রাহ্মণের ছেলেটাকে রক্ষা করতে পারলেন না, সে তো আছেই, সেখানেও ভগবান মায়া বিস্তার করেছিলেন। এইখানেও দেখেন অর্জুন ওই যে কোলভিল সাঁওতাল রূপে এসে অর্জুনের সঙ্গে লড়াই আরম্ভ করল, মহিষীগণকে হরণ করে নিয়ে গেল। অর্জুন ওই যাপ যা ভাই কী অবস্থা, আমার নাম অর্জুন, সেই গান্ডীব আমার সঙ্গে রয়েছে, অথচ এই কোলভিলগুলো আমার হারিয়ে দিল, এত যুদ্ধে আমি জয় করলাম, আজকে কোলভিলগুলো হারিয়ে দিয়ে কৃষ্ণের মহিষীগণকে নিয়ে পালিয়ে গেল। হায় ভগবান, কাঁদতে কাঁদতে যুধিষ্ঠির মারা যেগে যেছে, সেই অর্জুন আমি, সেই গান্ডীব, সেই অর্জুন, আর সেই শক্তি নাই। এখন বুঝতে পারছি সে হরি ভগবান আমাকে, সেই বন্ধুরূপী ভগবান আমাকে এগুলো দিয়ে রেখেছে, সম্মান দিয়েছিল, এই ছিল তো। আজ আমি বুঝতে পারছি হায় কি অবস্থা। তাহলে আশ্চর্য কি, ভগবান যাকে পারবেন ইচ্ছে করলেই মায়াতে মোহিত করতে পারেন, এই জন্য আস্ফালন করার কোনো অপেক্ষা রাখে না, করতে হয় না। একটা কথা দৃঢ়ভাবে জেনে নিতে হবে, যেখানে কৃষ্ণ সেখানে মায়া নাই, সেখানে মায়া থাকতে পারে না, থাকতে পারে কোনো জায়গা, যেখানে কৃষ্ণ সেখানে মায়া থাকবে না। ব্যাসদেব যখন মায়াকে দর্শন করছেন, এই যখন ভগবানকে দর্শন করেছেন, মায়া গর্হিতভাবে মাথা নিচু করে পেছনে রয়েছেন, আছে না, জন্মায়া মোহিতম জগৎ, মোহিত হয়ে রয়েছেন। তাহলে সেই কৃষ্ণকে কেউ ভজন করতে চাইছে না, কোন কৃষ্ণ, কলৌন রাজন জগতাম পরম গুরুম ত্রিলোকনাথান পাদ পঙ্কজম। হ্যাঁ, এই যার পাদপঙ্গ ত্রিলোক সব যার চরণ পূজা করে, হ্যাঁ, তাকে পায়েন দেব ভগবন্তম অচ্যুতম যক্ষন্তি বিভিন্ন চেতসা। মায়ার দ্বারা প্রতারিত হয়ে কলৌন রাজন জগতাম পরম গুরুম ত্রিলোকনাথানত পাদ পঙ্কজম প্রায়েণ মর্তা ভগবন্তমচ্যুতম যক্ষন্ত পসন্দ বিভিন্ন চেতসা। কি সুন্দর কথা, কলৌন রাজন জগতাম পরম, কি দুর্ভাগ্য কেউ কৃষ্ণের ভজন করতে চাইছে না, পাষণ্ড হয়ে গেছে সব, কি সুন্দর কথা যে মায়ার দ্বারা মোহিত হয়ে কেউ কৃষ্ণকে ভজন করতে চাইছে না, যে কৃষ্ণকে ত্রিলোকের অনন্ত ব্রহ্মাণ্ডের সবাই মাথা নিচু করছেন এরকম গর্বিতভাবে, আমায় ক্ষমা করুন, আমায় কৃপা করুন, তাকে কৃষ্ণের বিভিন্ন দোষ উদ্ভাবন করে, কৃষ্ণ তো এই করেছে, আরে অনন্ত ব্রহ্মাণ্ডে একজন কৃষ্ণই আছে, তুমি কি কৃষ্ণের দোষ দেখবে, কৃষ্ণের দোষ দেখার কোনো স্কোপ নেই, তাই তো। এইরকম ধরনের যে কৃষ্ণের গুণাবলী, এক একটা করে কৃষ্ণের গুণাবলী বললে আমার চোখে জল পড়বে। রাষ্ট্রীয় যজ্ঞ হচ্ছে, যুধিষ্ঠির মহারাজ জানেন এ ভগবান, তথাপি ভাই আমার, ভাই কী সেবা নেবে, কৃষ্ণ ছোট, যুধিষ্ঠির মহারাজের মাথায় পায়েতে মাথা রাখেন, এর নাম হলো কৃষ্ণ। তাহলে আপনাদের এই কথাটা বোঝা গেল, অনন্ত ব্রহ্মাণ্ডে যেখানে যে রয়েছেন সবাই কৃষ্ণকে কাতরভাবে প্রার্থনা করছেন, চরণে আপনি আমাদের কৃপা করুন। কালকে যে কথা বলতে গিয়ে বলছিলাম, জং ব্রহ্মবন্ধু বরণেন্দ্র রুদ্র মরুত যে শ্লোক বলছিলাম, আরও আছে অনেক অনেক সুন্দর সুন্দর শ্লোক, সব অপূর্ব নিস্তব্ধ হরিকথার পরিবেশ হলে স্ফূর্তি হয় সমস্ত, নালে বিক্ষেপ হয়। কলৌন রাজন জগতাম পরম গুরুম ত্রিলোকনাথানত পাদ পঙ্কজম